राम कृष्ण हरे राम हरि ओम राम हरि ओम राम हरे कृष्ण हरे राम कृष्ण हरे राम हरि ओम राम हरि ओम राम गगन भेदिया उठिल भोना हरि ओम राम हरि ओम राम गगन भेदिया उठिल भोना हरि जय गौर गोधा भजनी तनोदना जय गौर गोधा हरे कृष्ण हरे राम कृष्ण हरे राम हरि ओम राम हरि ओम राम हरे कृष्ण हरे राम हरे कृष्ण हरे कृष्ण हरे राम हरि ओम राम राम हरि ओम राम राम नितई गौर प्रभु सुताना कृष्ण प्रेम चरिताय जय गो जय राधा माधव जय कुंज हरि जय राधा जय राधा माधव जय कुंज बिहारी जय राधा माधव जय कुंज
जय गोपी जन बल्लभ जय गिरिवरधारी जय गोपी जन बल्लभ जय गिरिवरधारी जय यशोदनन्दन व्रज जनरञ्जन यशोदनन्दन व्रज जनरञ्जन यशोदनन्दन व्रज जनरञ्जन यशोदनन्दन व्रज जनरञ्जन कलियादवन करी जय राधा माधव जय कुंज बिहारी हरे कृष्ण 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 हरे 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 Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama. শূন্য পথে প্রথিকে দয়া তোমায় চিনিলাম না আমি শূন্য পথে প্রথিকে দয়া তোমায় চিনিলাম না
তোমার ভাব সাগরে ভাবে ভাব সাগরে ভাবে কেন আমি যেতে পারলাম না শূন্য পথে পথিকে আমি দয়াল তোমায় চিনলাম না আমি শূন্য পথে পথে কবে তোমায় চিনলাম না আমার বল কি দামি আছে আজ আছি কাল দেখো চলে গেছে এ প্রাণ আমার বলো কি দাম আছে আজ আছি কাল দেখো হারিয়ে গেছে তাই চোখের জলে অল্প নাতে চোখের জলে অল্প নাতে সাজায় তোমায় শূন্য পথে পথিকামি চিনলাম না তো আমি শূন্য পথে পথিকামি তোমায় চিনলাম না আমার শূন্য পথে পথিকামি তোমায় চিনলাম না আমার ভাবের ঘরে রয়েছি অভাব ও গো প্রাণ আমার ভাবের ঘরে আছি অভাব আহা আমি কিছু নাই জানি কৃপা করে গুণ দয়া শিখাইয়া তুমি যেন মরণ কালে তোমার শূন্য পথে পথিকামি দয়াল চিনলাম না তো আমি শূন্য পথে পথিকামি তোমায় চিনলাম না আমি শূন্য পথে পথিকামি তোমায় চিনলাম না Thank you.
हरे कृष्ण जय निताय जय गौर विष्णु प्रिया जय गुरु जय गुरु जय श्री गुरु अस्ते जय परमात्म गुरु जय तु कलिजुग पावन अवतारी जय कलिकलम सुद्रौतकारी भग दयाल गुरुदेव आज कीर्तन प्रारंभ अग्रभागे अभी अपने जुगल चरणे शरणागत हलम तत्पर माधुर्य मंडितमय श्रीधाम वृंदावने नवकलिकार फुटे उठे कुसुम सुशोभित तरु मेला समबेत समबेता सुधी श्रद्धा परम पूज्यस्पाद आकांक्षित कृष्ण अनुरागी गौर भगवत भक्त वृद्धिपाद कबले এদিনের কাঙালের পক্ষ থেকে আপনাদের সভাকারে সবার চরণে কোটি কোটি ধন্যবাদ প্রণতি চরণে তৎপরে জানায় প্রতি পরায়ণা ব্রজের ব্রজ সমরাধি হেমাঙ্গু ঠাকুরানী অংশভূতা আমার মাতৃবর্গের চরণে ভক্তি নম্র প্রণতি তৎপরে ছোট ছোট ভাই ও বোনেদের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা তৎপরে জানাই নদিয়ার গৌর সুন্দর তোমাকে তোমার পারিষদগণকে আমার ভক্তি নম্র প্রণাম আস্তে আস্তে जो बात कहेगा उसको काश से मैं भी पैसा ले लूंगा जो बात नहीं कहेगा उनको हम चॉकलेट किन के देगा वो बैठ करो उसको मत हटाओ उन्हें बैठने दो ना ओदे संगे कथा बोलते भलो लगे और दुष्टुमी कर ले तो भलो लगे ना गोपाल दुष्टुमी करतो बोले तो माँ ताके मारतो और मार खावार जन्य गोपाल बेशी दुष्टुमीओ करतो জগত চিন্তামণি তিনি মায়ের কাছে শুধু শাসনটা খাবে বলে কত না দুষ্টুমি করত দেখি গোচারণ সে ঘুমকে আ রে মাম্মি উসকে কান পকড় লিয়া ইয়ে দেখো তু মাখন চোরাই কিরকি খায়া তো ভগবান অনাস মুখ সে নিকল গয়ে মা নেই মাখন খায়ো তু নেই খায়া মে নেই খায়া মে সচ্চা কইতে মা জি अरे गोपाल ये क्या बात कहते है तू तेरा मुख से माखन लग रहे तू भी तू बोल रहे मैं नहीं माखन खाए तखन गोपाल भक्त तेरे काछे छलना करे निलेन मैं तो बड़ी भूल हो गई मैं तो चोरी करके खाया लेकिन चोरी का सैंपल रख दिया अभी चोरी करे खेजी किंतु चोरी सैंपल अभी रखे दिए थे तखन गोपाल माँ के बुझानोर जन्य बोलछे माँ ये सब गायन बहन लेके गए थे बन में लेकिन उसके मुख से नाला मेरा मुख में लग गए मेरी भूख बड़ी लगे था लेकिन धबली का एक छोटी वाली बच्ची था वो भी मांस का काम है खीर पीने गया था उसका हटा के मैं भी पिया था वो भी पिया था लेकिन उसका मुख से नाला मेरा मुख में लग गए कथाटा हलो कुछ माँ धबली नामे एक बाछुड़ी छिलो धबली नामे एक गाभी तार बाछुड़ी छिल তো এখন আমার বড় খিদে পেয়েছে আমি এখন কি খাবো তাই আমি ওই ধবলি যে দুগ্ধ খাচ্ছে তার বাছুরটা ওই বাছুরটাকে হাঁটিয়ে দিয়ে সরিয়ে দিয়ে আমি দুগ্ধ খেতে গিয়েছি তো বাছুর দুগ্ধ খেলে দেখবেন তার এই দুটো ঠোঁটের কোণ দিয়ে যেন একটা দুধের একটা ফেনা বেরিয়ে আসে তো মেয়া মেয়ে ভি তো খাতায় ও ভি তো খাতায় উকসে মুখ সে নালা মেরা মুখ মে লাগ গয়ে যশোদা বলছে এটা মুখের নালা না মাখন তুই দেখতো ঠিক তেমনি এত কষ্ট করে দুষ্টুমি করতো এত কষ্ট করে গোপাল দুষ্টুমি করতো শুধু মায়ের কাছে একটু শাসন খাবে বলে গোবিন্দকে এত মানুষ খেতে দিত
এত পূজো অর্চন করত তবুও মা যশোদার কাছে একটু শাসন নেওয়ার জন্যই গোপীর বাড়ির নবনীর ভাণ্ড ভেঙে দিত। মা মে ভি তুমি পরিশান করকে দেখ লুঙ্গা তুম কেসে করকে হমকো বাঁধ কে রাখা হ্যাঁ তুম বতা দিয়া থা না সাত যুগ মে মেরা সত মে বতা কে রাখা থা স্তন কাট কে মেরা খীর পিলা কে মিল কো খানা দিয়া থা আজ তুমকো হম পরিশ করনে দেখ লুঙ্গা যে তুম হমকো কেসে করকে প্রেম সে বাঁধতে হ্যাঁ বলছে মা তুই ধরা সতী ছিলিস সত্য যুগে আমার স্তন কেটে আমায় খেতে দিয়েছিলিস মা আজকে আমিও পরীক্ষা করে দেখব আমি কত দুষ্টুমি করব তুই কত সহ্য করতে পারিস। তাই ভগবান কৃষ্ণ ভক্তের শাসনটা বড় সাদরে তিনি গ্রহণ করলেন। তাই আজকে ভক্ত মোর মা, ভক্ত মোর বাবা, ভক্ত মোর বন্ধু, ভক্ত মোর গুরু, ভক্ত মোর প্রেম, সত্যি আপনাদের প্রতি আমার একটা ভুল আচরণ হয়ে গেছে, যেটা আমার গুরুদেব শুনে বলল তুই নিজ মুখে ফোন করবি, সেখানে আবার যাবি, সেখানে আবার গিয়ে প্রেম মিলাবি, তবেই না বৈষ্ণব হবি। সত্যি আমি আপনাদের কষ্ট দিয়ে অনেক অপরাধ করে ফেলেছি, এটা বৈষ্ণবের আচরণে নয়, নিজ গুণে একটু ক্ষমা করবেন। আমি যতদিন বেঁচে থাকব এই জয়াতলার মাঠে আপনারা না ডাকলেও আমি আসব, আমি কথা দিয়ে গেলাম। বৈষ্ণবের ভাব হবে ত্রিনাদপি, মেরেছে কলসিরি কানা তা বলে কি প্রেম দেব না। তাই গুরুবাক্য শিরে ধারণ করে বৈষ্ণবের নিম্নতা, বৈষ্ণবের ধৈর্যতার সান্ধিক্ষণে আমি আপনাদের চরণ কমলে এসেছি। হয়তো টাইমটা একটু গুলিয়ে গেছে, কারণ সামনে ভোট, তো যা ঢোসাতে ভিড়, আমি যে গাড়িটা পার করেছি অনেক কষ্টে, মিটিং হচ্ছে, তো তারপরে যেখান থেকে বেরোলাম ওখানে একদিকে তৃণমূল একদিকে বিজেপি আর মাঝখানে আছে নামের সম্প্রদায়। এখন এও বলবে না আমি ছাড়বো, ও বলবে না আমি বিনা যুদ্ধে নাহি দেব ছুচাগ্র মেদিন। হরি বল হরি বল যদি আগুন জ্বলে হরি নামে যাবে ভুলে, মনে যদি আগুন জ্বলে হরি নামে যাব যে ভুলে, মনে যদি আগুন জ্বলে
জীবনে সবই মেলে একবার হরি বল হরি বল হরি বল হরি বল হরি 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 বল সবই মেলে বলো হরি বল হরি বল হরি নামে হৃদয় দিলে জীবনে সবই মেলে হরি নামে হৃদয় দিলে জীবনে সবই মেলে তাই মালাপ দিতে হলে নিয়মাবলীগুলো জানতে হয়। আপনারা এতদিন হরিসভা করলেন, এখনো মালা দেওয়া শিখলেন না, চোখ বন্ধ করুন, মালাটা ছাড়ুন। আর কথা কইতাম না, সব জায়গায় হারাইয়া দি, আজ নিজে হারাইয়া গেলাম। সবাই রে ভক্তরে সাজাইতে বড় ভালো লাগে, আমার ক্যাসেটটাকে কেউ ফলো করে নিয়েছেন আপনার জয়াতলার মানুষ, তাই আজকে হরিসভাতে দুটো মালা আনলেন আমার গলায় পরাইয়ে বেলেন। তো এই দুটি মালা কত সুন্দর, একটি মালা নিয়ে একটা কথা আছে, জগৎগুরু নিত্যানন্দ প্রভু আর জগৎগুরু নিত্যানন্দ আর ওদিকে নিমাই পণ্ডিত দুজনেই চলছে, দুজনের গলায় মাল্যদান করবেন বলে। তা হলো কি, এখন দুজন যে দুজনের গলায় মালা পড়াবে, নিত্যানন্দ একটা চাপা ফুলের মালা গেঁথে নিয়ে চলছে, মালা দেবে মহাপ্রভুর গলায়, আর মহাপ্রভু মালা নিয়ে চলছে নিত্যানন্দের গলায় দেবেন বলে। তো এখন প্রথম আজে দেখা হয়ে গেছে ভক্ত সাধুর সঙ্গে, তাই সাধুর সঙ্গে দর্শন হতে তিনি সেই সাধুকে একখানা মালা মহাপ্রভু পরিয়ে দিলেন, আর যেই মালাটি পরিয়ে দিয়েছেন অমনি মহাপ্রভুর কাছে তো আর মালা নেই, যে দাদা নিতাইকে পরাবে কি। তাই দাদা নিতাই যখন মালাটা পরিয়ে দিলেন, নিমাই কে, আর নিমাই অমনি হাতে ধরে নিয়ে বলছে, দাদা তুই একটু চোখটা বন্ধ করবি, জগতে মালা পরানোটা কেউ এখনো শিখলো না রে, আর তুইও শিখলি না। নিতাই বলে, আমি জগতের গুরু, সকলে আমার কাছ থেকে শিখেছে, আমি অতটা জানি না, তাহলে তুই আমাকে শিখিয়ে দে ভালো করে। বলে, দাদা তাহলে মালাটা আমার হাতে দে। নিমাইয়ের হাতে যেই মালাটা দিয়েছে, নিত্যানন্দকে বলছে, দাদা তাহলে তুই চোখটা বন্ধ কর,
কি প্রেম দেখো, অমনি চোখের জল দিয়ে মালাটাকে শুদ্ধ করে নিলেন গৌরসুন্দর। দিয়ে বলছে, দাদা রে জানিনার ভাতৃ প্রেম তৃতীয়া আর কোনোদিন তোর সঙ্গে আমার হবে কিনা। আমিও সাজ করে এনেছিলাম একটি ফুলের মালা তোকে পরাবো বলে, আমি তো পারলাম না, তাই আমি অনেক অপরাধ করে ফেললাম, তুই নিজগুণে আমাকে একটু ক্ষমা করে দিবি। এই বলে সেই মালাটা মহাপ্রভু নিজেই জগৎগুরু নিত্যানন্দকে পড়িয়ে দিয়ে ভূমিষ্ঠ প্রণাম করছে। নিতাই কেঁদে উঠল, তুই একই করলি রে দাদা, তুমি তো সেদিন আমাকে বলেছিলে যেদিন জগাই মাদাইকে উদ্ধার করতে গিয়েছিলাম, তুমি বলেছিলে না মেরেছে কলসির খানা তা বলে কি প্রেম দেব না। দাদা তুমি আছো বলে আমি আছি, তুমি না থাকলে আমি থাকবো কি করে। তাই বলি, দাদা একটা কথা শোনো, আজকের প্রেম লহরী চিত্ত কাহিনী এইরূপে আমি বিতরণ করলাম যে তোমার কাছ থেকে আমার প্রেম সৃষ্টি হলো। আজকে আমি সত্যি নিজপেক্ষায় যিনি ক্ষুদ্র মনে করে নিজেকে অপরকে স্নেহের হাত বাড়িয়ে দেয় সেই হয় একমাত্র হরিনাম করার উপযুক্ত অধিকারী। তাই আপনারা আমাকে মালা পরাতে আসেন, আমি তো সদাই মালা পরি, কিন্তু আমার চেয়ে যদি এই মালাটা কাউকে কোনো ভক্তকে দিতেন আমি আরও বড় খুশি হয়ে যেতাম। আমি তো সবসময় পড়ি, কত মালা পরবো বলতে পারেন, মালা পরে পরে গলা বলছে যে আর দিস না বড় জ্বালা হচ্ছে। সত্যি চ শব্দে চেতনার থায় ত শব্দে তত্ত্ব দর্শন ন শব্দে নবমিদা ভক্তি যে করে পঠন তিনি পারে একমাত্র সাক্ষাৎ শ্রী চৈতন্য। প্রভু বলে আমার কাছে আসবি সাজসুজ করে না, ভগবানের কাছে যদি কেউ যান সেজে গুজে যাবেন না, সেজে গুজে গেলে কিন্তু ভগবান কিছু দেবেন। তাই ভগবানের কাছে অতি কাঙ্গাল হয়ে গেলেই ভগবান বড় খুশি হয়ে যান। আসি আজকে আপনাদের কাছে একটি নবলীলা আমরা প্রকাশ করব, ভক্ত গোরাকুমু মহারাষ্ট্রে ঘটেছিল, হয়তো ইউটিউবে আপনারা শুনে ফেলেছেন, সবাই তো ইউটিউব সার্চ করতে পারেন না হয়তো, তাই আজকে ভক্ত গোরাকুমুরের পথে আমরা অগ্রগতি ধায়িত হলাম।
महाराष्ट्रे सामुरी ग्रामे घटे लीला। महाराष्ट्र सामुरी ग्रामे एक अलौकिक लीला घटे। राजा एवं रानीमा दुजने भगवान का प्रार्थना करे, हे गोविंद गोपीना तुम एक दया करो, आमार पुत्र सन्तान किछुई देखो नाई, पुत्र सन्तान किछुई देखो, आमार पुत्र सन्तान किछुई देखो नी, पुत्र सन्तान किछुई देखो नी, पुत्र सन्तान किछुई देखो नाई, पुत्र सन्तान किछुई देखो नाई, पुत्र सन्तान किछुई देखो नी, তুমি নাকি অন্তর্যামী ও গোস্বামী, তুমি নাকি অন্তর্যামী, তুমি নাকি অন্তর্যামী, তুমি নাকি ভাগ্যে আর পরিহাস পরিকল্পনাতে মহারাষ্ট্রের সামুরি গ্রামে এক রাজ পরিবারে, কেউ বলে রাজা, কেউ বলে ভিখারি, সত্যি সত্যি রাজ অট্টালিকা পুরীতে জন্মগ্রহণ করেছিল। রাজা কাকে বলে? রায় রামানন্দ প্রশ্ন করেছিল, রায় রামানন্দকে মহাপ্রভু প্রশ্ন করেছিল, বলতো পৃথিবীতে ধনী কে? আচ্ছা এত কথা হচ্ছে কেন? গরম বলে কি গো? নিশ্চয় গরম বলে কথা হচ্ছে। আচ্ছা আপনারা বলুন, আপনারা যদি না একটু নিজেরাই হেল্প করেন তাহলে এই কমিটি চলবে কি করে? কি কীর্তন এত কম নেবে না, মাইকও কম নেবে না, প্যান্ডেলও কম নেবে না, চাঁদা তো কম উঠছে, তাহলে আর একটার গায়ে যে আর একটা পাখা লাগাবে কি করে? কি এমনও কোন এই গ্রামে এমন ব্যক্তি আছে যে হয়তো দিতেই পারে না? আছে কোন দুস্থ ব্যক্তি আছে? তাহলে সে কি গ্রামের বাইরে যাবে? নিশ্চয়ই না। একবার কৃষ্ণকে স্মরণ করুন, একচিত্তে বসুন, দেখবেন আপনাদের শীতল হাওয়াটা কৃষ্ণই পাঠিয়ে দেবে। ভাবের ঘরে ডুবলেই তো ওই গরমটার মনে হয় না, ভাবের কাছে যেতে হবে। ভাবের কাছে না গেলে কিন্তু কখনো কৃষ্ণকে পাওয়া যায় না। আপনারা কথা বলছেন এই কারণে, আপনাদের কোলে পুত্র আছে বলে, আর যার পুত্র নেই সেই কেবলমাত্র কষ্ট পাচ্ছে কি না? যার পুত্র আছে তার তো কষ্ট নেই, যার পুত্র নেই সেই বড় কষ্ট ব্যথা যন্ত্রণা পায়। ধনী কে জানেন? কৃষ্ণ প্রেমের ধনী যে জন ধনী বলি তারে, আর রাজ অট্টালিকা পুরী যার ধনী হয় না এই সংসারে। রাজ অট্টালিকা পুরীতে যদি কেউ জন্মগ্রহণ করে সে কখনো ধনী হয় না। ধনী সেই হয় কে না যে কৃষ্ণ প্রেমে চিন্তা
কৃষ্ণ মগ্ন হয়ে থাকে তিনি হয় এই সংসারে বড় কৃষ্ণ প্রেমের ধ্বনি। গোবিন্দের কাছে ভিক্ষা চাইলেন যে আমাকে একটি পুত্র দাও। গোবিন্দ অন্তর্যামী, তিনি আশা করলেন যে আমি তোমাকে পুত্র দেব। গোবিন্দ দূর থেকে আশীর্বাদ করলেন, আর গোবিন্দ যে দূর থেকে আশীর্বাদ করেছে মানব তো আর বুঝতে পারে না। ঋতুবতী হলেন মা, আহা মা ঋতুবতী হয়ে গেলেন, ঋতু প্রদান করলেন পিতা, আর যেই ঋতুবতী হয়েছে আপনি সন্ধ্যাবেলায় মা প্রদীপ নিয়ে বেরিয়েছে গো তুলসী তলায় প্রদীপ দেবে বলে। মাটির প্রদীপে আমি জ্বলেছি আলো, আমার মাটির ঘরে আমার মাটি কৃষ্ণ কথায় মগ্ন হলেন। দিনে দিনে মায়ের গর্ভ বাড়ছে, স্বাদে দিলেন কৃষ্ণের প্রসাদে দিলেন, কৃষ্ণ প্রেমে আপ্লুত হয়ে ডুবে রইলেন।
देखते देखते शुभ दिने शुभ खाने पुत्र प्रसविल देखो पुत्र प्रसविल शुभ खाने शुभ दिने पुत्र प्रसविल সে পরিকল্পনার কথা শুনলে ভেঙে যায় হৃদয় আর মাথা নিষ্ঠুর বিধাতার এমন নিষ্ঠুর বচন কেড়ে নিল মুক্ত আর মানিক দুজন ছেলেটা জন্ম হয়ে গেল আর ছেলের জন্মের সঙ্গে সঙ্গে ছেলের মাটা আগে পরলোক প্রাপ্তি করলেন আর ছেলের মাকে দেখতে এসে ছেলের বাবাও বিদায় নিয়ে নিল রক্তাক্ত অবস্থায় পড়ে আছে ছেলেটা কাঁদছে শঙ্খধ্বনি উলুধ্বনি করে নাড়িটা ছেদন করে মুখে একটু মধু দিল হায়রে যে চলে যায় সে তো আর আসে না কাঁদছে শিশুটা কাঁদছে নাম রেখেছিলেন খোকার গোরা কুমোরের ঘরে জন্ম এদিকে পড়ে আছে দুটি দেহ গ্রামের মানুষ চিন্তা করে দেখল এই ছেলেটাকে কার কাছে রাখবো না না এক কাজ করে এ ছেলেটাও তো বোধ হয় আর বাঁচবে না সেই গ্রামের শেষ প্রান্তে এক বাল্য বিধবা মা ছিল তাকে নিয়ে এসে সে ছুটে এলেন খবরটা পেয়ে আমার তো কোনো সন্তান সন্ততি নাই এই ছোট্ট ছেলেটাকে যদি আমি পুত্র রূপে পাই আমার জীবনটাকে বড় ধরধর করে তুলব ছুটে গেলেন মা আমাকে আমাকে দেবে গো আমাকে দেবে ওই ছেলেটাকে আমাকে তুমি দেবে দাও না জানো আমার বলতে কেউ নেই গো আমি বড় একা এই তুমি ছেলে দিয়ে কি করবে প্রতিপালন করতে পারবে হ্যাঁ পারবো পারবো ছেলেকে কোলে নিয়েছে আর এদিকে সকলে মিলে বাঁশের খাটিয়ার বাঁশে বেঁধে বলো হরি হরি বল বলো হরি হরি বল বলে নিয়ে যাচ্ছে শ্মশানে আহ ভাগ্যের পরিহাসের কল্পনা যায় রে বেলা যা এবার আমি যাই যায় রে বাড়ি চলে গেলে তালপাতার পর্ণ কুটিরে দেখতে দেখতে কতদিন চলে গেল
ছোট গোরা একটু একটু করে বড় হয়েছে, 5 বছর বয়স হয়েছে গো, একা একা গুনগুন করে বসে বসে গান গায়। হে মোর পরশি মনি, হে মোর হে মোর খিরালো, হে মোর জীবন, হে মোর পরশ মনি, মাটির পুতুল বানাইল রে, মাটির পুতুল বানাইল রে, ওমা মা বল গোরা কি বলছি, ওমা সকলের বাবা আছে, আমার বাবা কোথায়, তোর বাবা আয় দেখা বুয়া। তালপাতার পর্ণকুটিরের ভেতরে প্রবেশ করালেন গোরাকে, আর প্রবেশ করানোর পরে বলছে দেখ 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 এই দেখ, আহা কৃষ্ণ দাঁড়িয়ে আছে গো, মুরলী দাঁড়িয়ে ঘনশ্যাম, কথা বলে নেই আমার বাবা হবে, বাবা তো কথা বলে খোকা রে, এই বাবার কাছে যদি কেউ একবার যেতে পারে তাহলে তাকে আর ইহ জগতে জন্ম মৃত্যুর ভাগটা আর নিতে হয় না। ও মা, তুমি যখন আমাকে এই কথাটা বললে পথটা বলে দাও না গো, আছে না আপনারা তো শুনেছেন এই পথ বলে দাও বলে একটা গান আছে না, কত সুন্দর সঙ্গীত, কোন পথে যাই আমি কোন পথে গেলে মাগো সান্ত্বনা প্রায় প্রাণ, হ্যাঁ আছে না, অনেক আগে ছোটবেলায় গান শুনেছিলাম এই গানগুলো, পথ বলে দাও মোরে কি গানটা আছে জানো না, আহ কি সুন্দর, কোন পথে যাই আমি কোন পথে গেলে মাগো সান্ত্বনা পায় প্রাণ, মাগো তুমি যখন আমাকে বলে দিলে যে কৃষ্ণের কাছে গেলে নাকি আমার আর জন্ম মৃত্যুর কোনো ভয় থাকে না,
তুমি আমাকে পাপ বলে দাও দয়াল ঠাকুর বলে দাও রে ও পারে রই কতটা লবণ দিলে সবজিটা ভালো হবে আইডিয়ার করে নিতে তুই বাবা আরো বড় হবি রে আরো ভালো করে ধর আরো ভালো হবে দয়াল এই দেখো দয়াল দয়ালেই তো মানুষ কাঁদবে রে দয়াল ঠাকুর বলে দাও রে ও পাদের ওই দয়াল ঠাকুর বলে দাও রে ও পারে ওই ঠিকানা ও পারে ওই ঠিকানা জানি সেই পথ ধরে চলে যাব শিক্ষা দীক্ষা জ্ঞান দাও না কেন তোমার মতো ভালো আর কেউ হবে না বলি কি করে তুমি যে আমার এই জীবনের আলো তোমায় ছাড়া আমার আর নাহি লাগে ভালো তুমি যে আমার আলো তোমায় ছাড়া আমার নাহি লাগে ভালো হরিবল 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 ও পারে রই ঠিকানা ও পারে রই ঠিকানা আস্তে ইলেকট্রিক গন্ডগোল হতে পারে আপনারা সুন্দর করে বসে থাকবেন কেউ উত্তেজিত হবেন না কারণ চলার পথে তো মানুষই অনেক ভুল করে যায় ইলেকট্রিক যন্ত্র এতগুলো লাইনকে তাকে একাকে নিয়ে চলতে হচ্ছে বাবা তুমি ঠান্ডা মাথায় করো আমি আস্তে আস্তে চলি যদি তুমি এটা বন্ধও করবে করো কিন্তু তাতেও আমার কোনো দুঃখ নেই আমি খালি কণ্ঠে একটু গেয়ে দিতে পারবো কিন্তু তুমি আমার ঠান্ডা মাথায় কাজ করো শোনা বাবা বাড়ি বাড়ি নাইস বাড়ি বড় সুন্দর সাউন্ড এরকম সাউন্ড দিলে না গাইতে কত ভালো লাগে সময় কোন দিকে দিয়ে চলে যাবে বোঝা যায় না আসি আমার বাবু সোনা কাজ করতে করতে আমরাও চলতে থাকি নাকি নাহলে আপনারা বিচলিত হয়ে পড়বে দয়াল ঠাকুর বলে দাও মোরে ওপারের ঠিকানা কোন পার না আমরা নদীর কিন্তু এপারে আছি আস্তে কথা কইয়া নেন সময় বাড়লে আমি কইবা
কথা বললে ক্ষতি আপনা আমাদের নয় কি বাবা যত কথা বলবেন ঘড়ির কাঁটা কিন্তু দাঁড়াবেন সে কিন্তু ঘুরতে আছে আয় যারা কথা বলছেন শুনে নেন আখ মারা মেশিন দেখেছেন আপনারা আখ মারা মেশিন দেখেছেন ওই ঘুঙ্গুর বাঁধা থেকে ঘুড়ুম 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 করে ঘুরে আর এই ঘন্টির শব্দে পাড়ার বাচ্চারা ছুটে আসে কিছু জন এসছে দেখে না রস মারানো মেশিন মা মা বলে ছুটে যায় পাঁচ টাকা দশ টাকা লইয়া আসে এই গ্লাসে এখন তো করোনা ভাইরাসের জন্য প্লাস্টিকের গ্লাসে করে মানুষ বিক্রয় করে তো যারা আখ মারা মেশিন দোকান করে যারা আখ মেরে বিক্রি করে সংসার প্রতিপালন করে যদি এখানে থাকেন অপরাধ ক্ষমা করবেন আমি প্রথমে মাপ চেয়ে নিচ্ছি থাকলে থাকতেও পারেন আচ্ছা দেখবেন যতক্ষণ না তার ফেনা বেরোচ্ছে ছাড়বে কি ভালো লাগছে তো শুনতে যতক্ষণ সে তার পেশা শাসার দিয়ে যতক্ষণ না আখের ফেনা বেরোচ্ছে আখ মারনে কে লিয়ে মেশিন ওয়ালা ও আখ কো খোসা নেই ফেক সকতা হ্যায় আর যদি মানুষ একটু আনমনা একটু জল মেরে দিয়ে ঢুকিয়ে দিয়া আপনারা আখ মারা মেশিন আমি কিন্তু আখ মেরে নেওয়ার দায়িত্ব আপনাদের আপনারা আখ মারা মেশিন আমি কিন্তু কেনা আখ মেরে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের যতক্ষণ না সাদা ফেনা বেরোবে ততক্ষণ কি ছাড়বেন আপনারা তাই বলি ফের কেউ সাধু সাবধান আপনারা কথা বললে ক্ষতি আপনার হবে ইউটিউব কিন্তু চলতে আছে দুদিন পরে বলবে জয়াতলার মানুষ হরিবাসর বসিয়ে কথা বলে আমাদের মুখে কোনো লাইসেন্স থাকবে না বলবেন কেন না বলে বলে আমাদের মুখকে রোধ করা যায় না যায় কি কত ধরে রাখবেন বলো তাই বলি পাইলে মাফি চাতে হো ইসলিয়ে যদি নেই হতে এইসি কি করতে হো আপকো সবকো চরণ পকড় কে মে বল রহে হো বাত বন্ধ করকে আপ বেঠ কে শোনো আপনা যত শুনবেন আমি বলতে থাকবো আমার কষ্ট হলেও তাও আমি বলবো আপনাদের কাছে কারণ আপনারা সেই শিক্ষাটা আমাকে দিয়ে গেছে যে শিক্ষাটা অন্য কোন মাঠে আমি পাই না অন্য কোন হরিসভাতে পাই না যেটা আপনাদের মধ্যে থেকে আমি পেয়ে গেছি আসি দয়া করে কথা বলবেন না ছোট ছেলে যদি দুষ্টুমি করে তাকে একটু সান্ত্বনা দেবেন তার আশায় কিন্তু আপনারা বিচলিত হবেন না নিতাই গৌর হরি বল হরি বল দয়াল ঠাকুর বলে দাও মনে ওপারের ওই ঠিকানা বলতে বলতে গোরা কুমারের যখন সাত বছর বয়স হলো গোরা কুমারের পালিত মাও চিরবিদায় নিয়েছিল ভগবান যখন কাউকে কষ্ট দেবে সব দিক দিয়েই দেবে এটাই তার খেলার ভাগ্যের পরিহাস ঈশ্বর কখনো তাড়াতাড়ি আপনাকে দর্শন দেবেন না কারণ আপনি কতটা তাহার প্রতি আছেন সে না ভালো করে কি আপনার কাছে আসবে তাই ভগবান কৃষ্ণ দয়াময় তিনি কৃপাময় তিনি দয়াময় তিনি চললেন সেই পথে কৃষ্ণ প্রেমময় গোরা কুমার কাঁদছে মা ও মা তুমি কথা বলছো না কেন গো গোরা কুমার মা একটু একটু কথা বলছো মা তোমার কি হয়েছে না রে আমার কিছু হয়নি খোকা তুই আমায় একটু কৃষ্ণ নাম শোনা আমি আমি ভালো হয়ে যাব মা তুমি একটু দাঁড়াও আমি এখনই ছুটে আসছি সাত বছরের ছেলে অন্ধকারে রাতে ছুটছে বৈদ্যের কাছে বৈদ্যকে এনে একটু ঔষধ দিলে তার মা যদি ভালো হয়ে যায় আর ছুটতে ছুটতে গোবিন্দকে বলছে গো ভালো করো ভালো করো ঠাকুর আমার মাকে ঠাকুর আমার মাকে ভালো
ভালো করো ঠাকুর আমার মাকে ভালো করো ঠাকুর আমার মাকে ভালো করো জীবনে জন্মে মরণ কালে শরণ করি প্রভু তোমার চরণে বলো কে আছে গো আমার বলে রাখো রাখো প্রভু তোমার চরণে রাখো রাখো প্রভু তোমার চরণে একবার ভালো করো ছুটে গিয়ে বলতে লাগলেন বৈদ্য মশাই আমার মা অসুস্থ তুমি একটু চলো না গোরা কুমোরকে দেখে বৈদ্য বলছে তোর বাড়িতে গেলে তো তুই আমায় পয়সা দিবি না আজকে আমি যাব না কালকে যাব যা তোর মা ভালো থাকবে যা গোরা কুমোর কাঁদতে কাঁদতে আবার ছুটে এলেন বাড়ি বাড়ি এসে যখন দেখলেন তার মা আর বেঁচে নাই ইহলোক থেকে চলে গেছে গো রাত গভীর মাকে নিয়ে কাঁদছে মা তুমি একই করলে আর কে শোনাবে আমাকে কৃষ্ণ নাম আর কে বোঝাবে আমায় কোলে নিয়ে যে গোড়া আর দুষ্টুমি করিস মা গো পৃথিবীতে তোমার মতো আপন জনার কেউ নেই গোবিন্দ এই তোমার খেলা ভালোবাসা ভালোবাসা যদি হয় ভুল দিতে হয় তার কত ভুল বিনিময় দিতে হয় তার বিনিময় কতই মসুর গোপীনা আমি তোমাকে ভালোবাসি বলে আমি তোমায় গান করি বলে তুমি আমার মাকে আমার কাছ থেকে নগো দয়া মা আমি কি তোমার নয় আমি কি তোমার তবে কেন এত ব্যথা দা তবে কেন এত ব্যথা দা তবে কেন এত ব্যথা দা তবে হরতে হয় যদি সব
আমি কোন জন্মে তোমার কাছে অপরাধ করেছিলাম? উত্তর দাও। আজ তুমি আমার কাছ থেকে সব কেড়ে নিলে গো। এমন ভাবি আমি আর কি দিয়ে নইব বলতে পারো। তবে কেন এত ব্যথা দা, তবে কেন এত ব্যথা দা গোপালে রে গোবিন্দ, কান্নার শব্দে ব্যথা পেয়ে ছুটে চলছে, সকলে ছুটে চলছে, আর ছুটতে ছুটতে পৌঁছে গেছে কোথায় জানেন? ছুটতে ছুটতে পৌঁছে গেলেন ভগবানের কাছে, তার মন প্রাণ পৌঁছে দিলেন। মায়েরকে জড়িয়ে ধরে কান্না কাঁদছে এমন করে, আর গোড়ার ডাক পৌঁছে গেল ভগবানের কাছে। তুই যত খুশি হয় দুঃখ, তোমার এই সহ্য করার কান্নার শব্দ জেনে গেল পাড়া প্রতিবেশী, কিরে গোরা কেন কাঁদছে, চল তো একটু দেখে আসে। সকলে যখন এসে দেখে হারিয়ে গেছে, যেন মাটিতে পড়ে আছে বিসর্জন প্রতিমা, গোরা জড়িয়ে ধরে কাঁদছে মাকে, মা ও মা গোরা রে। এই সামরিক গ্রামে এখনো পর্যন্ত একটা ছেলে দেখলাম না যে কখনো কারোর উপরে উত্তর করেছে। আজকে তোকে দেখে আমরা বড় তৃপ্তি পেয়েছি। পড়েছিলাম রামকৃষ্ণের কাহিনী, পড়েছিলাম জীবন বিবেকানন্দের কাহিনী, পড়েছিলাম কত নেতাজির কাহিনী, পড়েছিলাম কত বুদ্ধ পুরুষের কাহিনী, কিন্তু আজকে আমরা চোখের সামনে দেখতে পেলাম তোর জীবন কাহিনী। কোরা তুই ভালো, কিন্তু তোর কপালটাই তো ভালো নয় রে। জানি আজকে যাকে তুই হারালি এ তো নিজের মা নই, এ তো তোর পালিত মা। গোরারে যেদিন তুই জন্ম হয়েছিলিস সেদিনই তোর মা বাবা বিদায় নিয়েছে। আমরা ভেবেছিলাম এই অসহায় বাল্য বিধবা কন্যার কাছে তুই বড় হয়ে প্রতিপালিত হয়ে বড় মানুষের মতো মানুষ হবি, চোখের জন্য বুঝে ফেল, চল শ্মশানে নিয়ে যাই। আহা সকাল হয়ে গেল, কাষ্ঠ সংগ্রহ করে ছোট্ট গোড়ার মাথায় একটা ছোট্ট কাঠ দিয়েছে, বল গড়ি গড়ি বল বলতে বলতে চলছে গোড়া। গোড়া মাথায় কাষ্ঠ করে নিয়ে চলছে, আর ডেকো না গো, আর ডেকো না, এমন করে তোমরা আর ডেকো না,
বল হরি বল বলতে বলতে চলছে সকলে আনন্দে, হরি বল বলতে বলতে চলছে মনে আনন্দে। কি গো মনে আনন্দ আছে তো নাকি? আগে গোরার মাকে নিয়ে যাচ্ছে শ্মশানে, একটা মানুষ মারা গেলে কাষ্ঠ নিয়ে মানুষটাকে নিয়ে যখন শ্মশানে যাওয়া হয় আমাদের মনে আনন্দ আসে তো নাকি? আসে না? আর ডেকো না এই মধু নামে বিদায় কাষ্ঠ নিয়ে পৌঁছে গেলেন শ্মশানে, আর শ্মশানে গিয়ে কাষ্ঠ রেখে মাটি ক্রয় করে চিতা সাজিয়েছে। চিতার ওপরে যখন মাকে তুলতে চলেছে গোরা, গোরা মায়ের দিকে চরণ জড়িয়ে ধরে বলছে, মা আর তো কোনোদিন তোমার সঙ্গে আমার দেখা হবে, দেখো বিদায় মা। মা গো যেন আরে জনমে তোমারই গর্ভে জন্ম হয়ে গোয়া, মা গো তোমারই গর্ভে আরে জনমে জন্ম হয়ে গোয়া। আছে শুধু নয়নের বাড়ি বুঝিব জন, ও গো বিশ্ব মাতা তুমি যে কৃষ্ণ মুরারী গো, তুমি যে মোর কৃষ্ণ মুরারী, হবে মায়ের মত কেউ আপন হবে না, মায়ের মত আপন হবে না, এভাবে মায়ের মত কেউ আপন হবে না, মায়ের মত কেউ আপন হবে না। শোনো শোনো ওগো ওগো ভক্ত জানা, মায়ের মত কেউ আপন হবে না। স্ত্রী চাইবে অর্থ সোনা দানা অট্টালিকা পুরি, মা চাইবে তার ছেলে যেন ভালো থাকে, আদরের অছেন স্বজনের জঙ্গলে হাসিয়া কাটাই লোকা, ও গো আদরের অছেন স্বজনের জঙ্গলে হাসিয়া কাটাই লোকা, জনক জনন স্নেহে বুলিয়া সংসারে লাগিল ভান গো, সংসারে লাগিল ভান। পদাবলী কীর্তন ভক্তি বিনোদ ঠাকুর গিয়েছিলেন, ভুলিয়া তোমারে সংসারে আসিয়া পে নানা বিধ ব্যথা, তোমার চরণে আসিয়াছি আমি জানাও দুঃখের কথা, জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়ে মোরে বঞ্চিলে দিন দাসে, তখনও ভাবিনু জন্ম পাইয়া ভজন করিব তব, জন্ম হইল পড়ি মায়া জালে না রহিল জ্ঞান লভ। দেখুন কি সুন্দর বাণীগুলো, যখন আমরা ভবে এসেছিলাম ভগবানের কথা দিয়েছিলাম নাম গাইব গান গাইব পুজো করব অর্চন করব সাধু সঙ্গ করব বৈষ্ণবে খেতে দেব বৈষ্ণবের পাদ্য অর্ঘ্য করব, কিন্তু এসে আমরা সবটাই উল্টো।
শেষের দিনটা কি করলাম না বিদ্যার গৌরবে ভূমি দেশে দেশে ধন উপার্জন করি স্বজন পালন করি এক মনে ভুলিয়া তোমারে এইবারে বার্ধক্য এখন ভক্তি বিনোদ কাঁদিয়া কাতরই অতি না ডাকিয়া দিন মিথা গেল এখন কি হবে মোর গতি এইখানে এইখানে একটা ছোট্ট কথা লুকিয়ে আছে আপনারা একটু ধরিয়ে দিবেন আমি পালাটাকে নিয়ে চলে যাই তারপরে আপনাদের এই কথাগুলো শুনিয়ে দিই এই পদটাতে একটা ভালো কথা লুকিয়ে আছে আপনারা যদি পারেন ধরিয়ে দেবেন নিশ্চিত বলে দিই যাব এই বলে চিতা সাজি দাউ দাউ করে চিতা জ্বলছে পিঞ্জরে খুলে দিয়েছি যা কথা বলার সবই বলে দিয়েছি যাবে যাবে পিঞ্জর খুলে দিয়েছি যা কথা বলার ছিল বলে দিয়েছি যারে যারে উড়ে যা যারে যারে উড়ে যা হরি হরি বল বল হরি হরি বল বল হরি হরি বল পিঞ্জর খুলে দিয়েছি যা কথা বলার সবই বলে দিয়েছি যারে যারে উড়ে যা যারে যারে উড়ে যা পিঞ্জর খুলে দিয়েছি যা কথা বলার ছিল বলে দিয়েছি যারে যারে উড়ে যা যারে যারে উড়ে যা খুলে দিয়েছি যা কথা বলার ছিল বলে দিয়েছি যারে যারে উড়ে যা যারে যারে উড়ে যা গোবিন্দের নাম করে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলো সারা দিন রাত কেটে যায় এমনি করে গোড়া কুমোর কত দিন কাটায় আদ্য সাধ্য ক্রিয়া চলে গেল দেখতে দেখতে গোড়ার এখন বয়স হয়েছে 14 বৎসর গোড়া এখন মাটির ভাঁড় বিক্রি করে মাটির ভাঁড় বানাইয়া বাজারে নিয়ে যায় আর মাটির ভাঁড় পিটিয়ে তার জীবন রক্ষা করে একটি মাটির ভাঁড় আছে আর মাটির ভাঁড়ে ভোগ রান্না করে গোবিন্দকে ভোগ দিয়ে কি বলে জানো কি বা সুন্দর রূপে মন খন দাঁড়াবে নাকি কই আসিয়া কি বা সুন্দর রূপে মনোহর দাঁড়াবে না কি গোয়াসিয়া আমার হৃদয় মন্দির খোলা রেখেছি রেখেছি আসন পাতিয়া আমার মন মন্দিরে মদন মগন দাঁড়াবে না কি গুয়াসিয়া দয়াল তুমি কি এসে দাঁড়াবে দয়াল না কি তুমি এসে দাঁড়াবে অগ প্রাণ না তুমি আমার শেষের দিনে আহা একবার এসে দাঁড়াবে আমার শেষের কপিটা গোড়া
করা রে গোরা, আজ তুই কি করলি রে? তুই তো বড় ভালোই আছিস রে খোকা, তুমি কাঁদিস কেন? জানো আমি যে বড় একা হয়ে আছি, তুই জানিস না? একাই তো মধু দাদা বলে, মধু দাদা বলেই তো সে ভগবানকে পেয়েছে। নিষ্ঠা করে গোরা কোমর, আপনাদের চরণ জড়িয়ে ধরে বলার পরেও যদি আপনারা কথা বলেন, এর চেয়ে তো আর ভাষা আমার কিছু নেই যে আমি আপনাদের বলবো আপনারা কেন কথা বলছেন। বলতে থাকুন, আমি আর আপনাদের দিকে তাকাবো না, আমি এই দিকটাই লক্ষ্য করে করার রূপ্য সময় কিতনা হওয়া দেখলো তো সময় দেখে নাও, সাত বাজ গিয়া আর তো দু ঘন্টা কে লিয়ে টাইম আম লোক পাইতে হে, লেকিন মেয়ে তো খতম কর দেগা তো, লেকিন আর তো নেই, আপনারা কথা বললো আমি আপনাদের আর কষ্ট দেব না, আপনারা বলতে থাকেন কথা। গোরা কুমোর, গোরা কুমোর গুনগুন করে গান করে, মাটির ভাঁড় বিক্রি করে, আর কি বলে যেন পথে পথে ঘুরে বেড়ায়, কৃষ্ণ মেঘ ঘেরি গগনে মাধবিলতা গনে পবনে, কৃষ্ণলতা এলো গগনে মাধবিলতা এলো পবনে, বাঁকা পথে কালো সিংহ কৃষ্ণ মেঘ ঘেরি গগনে মাধবিলতা দোলে পবনে, বাঁকা পথে কালো সিংহ কৃষ্ণ মেঘ কৃষ্ণ মেঘ ঘেরি গগনে। এই যে কম্পনটা, এই কম্পোজিশনটা যদি আমরা আর একটা চাবির উপরে দিয়ে দিই, রাগটা আলাদা হয়ে যায়, তখন এই আলু মাখার স্বাদটা কিন্তু ওটাতে পাওয়া যায়। এ আছে কি? তাই যেই রাগ যেই গান তাকে সেই রাগে রাখলে বোধ হয় ভালো লাগে। স্বপনের বাসরে তুমি নিশি কান্ত, কান্ত কান্ত মানে ঠান্ডা, আবার ক্লান্ত মানে আর পাচ্ছি না। স্বপনের বাসরে তুমি নিশি কান্ত, অবলা রমণী দূর কর ভ্রান্ত, দূরে থেকো না নিকটে এসো না, যেন ব্রজ গোপীনা তব দাসী, কৃষ্ণ মেঘ ঘেরি গগনে মাধবিলতা তোলে পবনে, যেন বাঁকা পথে কালো শশী
মনে বাসনা জাগে ওরা মোদের মনে বাসনা জাগে মোদের মনে বাসনা জাগে মোদের মনে বাসনা জাগে মাটির ভাঁড় বিক্রি করে গোরা কুমার বাড়ি এসেছে আর যেই বাড়ি এসেছে গোরা প্রাপ্তবয়স্ক প্রাপ্ত কাল এসে গেছে তখনই গ্রামের মানুষ গিয়ে বলছে গোরা মোদের মনে সাধে যে জাগে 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 মা ও বাবা কি সাধ জাগে গো ও বাবা কি সাধ জাগে ওই যে বাবা কি সাধ জাগে গো বাবা তো আমার দিকে দেখে নাই ওই দেখো বসে আছে ওইদিকে ঘুরে দেখে ওইদিকে ঘুরে দেখে বলি বাবা কি সাজ জাগে গো আর সকলে আপনার ওদিকে ঘুরছেন কেন আরে গোরা কুমোর বলছে বাবা তুমি যে এখনই বললে কি সাজ জাগে তাই সেই কথাটা আমি আর আপনার সকলে ঘুরে দেখছেন সেদিকে বলতে আপনাকে বুঝি পারিবে না ভগবানও নাম কৌ কি চালুছু এক সাধু আর তাঙ্কু নাম শুনি আর ভগবান কি করিলে না গোটে ক্ষীরের ভাঁড় চুরি করিল তার নাম শুনি তাঙ্কু ধর্ম নাই তাঙ্কু জ্ঞান নাই তাঙ্কু প্রেম নাই তাঙ্কু ভক্তি নাই আখর আশু নাই কিছু নাই যে তাঙ্কু দেখি কি তাঙ্কু গোটে গান শুনি কি ভগবান তাঙ্কু লাই গোটে ক্ষীর চুরি করি পারি তাঙ্কু নাম কিস হইল যার লাগি ভগবান ক্ষীর চুরি করিলে সে ব্যক্তির নাম কিস যার জন্য ভগবান ক্ষীর চুরি করেছিলেন তার নামটা কি কি গো কৃষ্ণ অনুরাগী গৌর ভগবত ভক্তবৃন্দ আপনারা এত হরি কথা শুনেন যার জন্য উৎকলে ভগবান ক্ষীর চুরি করেছিলেন সেই ছেলেটার নাম জানেন না বলি বাবারে হরি নাম শুনি অনেকেই কিন্তু হরিনামের গল্পটার আসল কথাটা আমরা শুনি না তাই এই কথার উত্তর দিতে পারলাম না জানেন ভগবানের জন্য ভগবান নিজে কাঁধে করে একটা ছেলেকে নিয়ে কাঁঠাল পাড়তে গিয়েছিল সেই ছেলেটার নাম হচ্ছে মাধবেন্দ্রপুরী মাধবেন্দ্রপুরীর জন্য ভগবান ক্ষীর চুরি করেছিলেন এখনো জায়গার নাম আছে ক্ষীরচোরা গোপীনা বালেশ্বর থেকে টিকে চাড়ি গেলে উত্তর নীলগিরি খণ্ডগিরি উদয়গিরি তাঙ্কু পাখর গোটে মন্দির অছি নাম তার কিস হলে ক্ষীরচোরা গোপীনাথর মন্দির এমতি আপন যেতে জায়গার ক্ষীর খাইবে কিন্তু গোপীনাথর ক্ষীর খাইবে তো অলক না হইবে তো আমার কান কাটিবে নি অলক ক্ষীরচোরা গোপীনাথ তাঙ্কু ক্ষীর অমৃত চষাব ভগবানের জন্য ভগবানের জন্য যেমন ভক্ত চুরি করে আজকে প্রমাণ করে দিলেন স্মারগার খণ্ড নাম শিরসি বম্মনা দেহি পদবল্লভ মুদার ভগবান ভক্তের জন্য চুরি করতে পারে তার প্রমাণ করে দিলেন গোটে ক্ষীরের ভাঁড় চুরি করে কোটি দেশে লুকিয়ে রাখলেন ভগবান নিজেই আর পরে ভক্তের কাছে পৌঁছে দিয়েছিলেন সেই ক্ষীরের ভাঁড় যেই ক্ষীরের ভাঁড় খেয়ে মাধবেন্দ্রপুরী অনেক কষ্ট অনেক লাঞ্ছনা অনেক গঞ্জনা পেয়েছিলেন কিন্তু সাধু হতে হলে তো অনেক লাঞ্ছনা গঞ্জনা অনেক কিছু সয়ে নিতে হয় সাধু হতে হলে তো আর লাঞ্ছনা গঞ্জনা না হলে তাকে চেনা যায় না চেনা যাবে কি গো আমাকে তো অনেক কথা অনেকেই বলে তা বলে কি কলঙ্কে মানির মান চলে যাবে সাধু যে হবে সে কোনোদিন প্রতিদ্বন্দ্বী করবে না সে কোনোদিন আইন আদালতে যাবে না তার একটাই আইন আছে রাধা দি সুপ্রিম পাওয়ার ব্রিয়ান টু হাস ব্রিজি গেটর মেচেন কাইন শরণাগতি বেশ দা মেডিসিন হরিনাম বেশ দা মহাপ্রসাদ সবার উপরেই কৃষ্ণ
সেটা আমার আপনার মতো রোজ ভ্যালি টুকরো সারদা নয়, তিনি হচ্ছে এলআইসি লাইফ ইন্স্যুরেন্স, যিনি আপনাকে আমাকে সব কিছু দিয়ে গেল, বিনিময়ে তাহাকে আমরা কিছু দিতে পারলাম না। আপনাদের কাছেই তো আছে মা ভবতারিণী, কি আছে না মা কালী? আচ্ছা এই যে কালী কেন হয়েছে এটা জানেন? মাকে যে আপনার কালী বলেন, এই কালী কেন হলো? এর নাম কি সত্যি কালী, না কে নাম রেখেছিল কালী? মা তোর চোখের মনি কালো ভুলে মাকে বলি মাতর চোখের মনি কালো মাকে বলি কালো মার দয়াতে হাসি চলে করু কথা সদাই বলি মায়ের কৃপা ভিক্ষা নিতে আমি পূজার নারী আমার চোখের মনি কালো মাকে বলি কালি মা গো যদি আমার কালো হয়, আমার যদি চোখে কালো চশমা লাগানো থাকে, আমি কি কোনোদিন ভালো জিনিস দেখতে পাব? জগতে যা কিছু দেখব সবটাই কালো দেখতে পাব। তাই আজকে মা কালো হয়েছে আপনার আমার জন্য, হিসাবটা মিলিয়ে নেন। জয় জয় রাধা রানী কি, জয় জয় মদন গোপাল কি, জয় জয় গিরিধারী গোপীনাথ কি, এত পরিবর্তন কি? কি আমার মনে হয় আপনারা যে ভক্ত আজকে এখানে বসেছেন, এই ভক্ত যদি সকলে মিলে হৃদয় গৌর প্রেমানন্দে হরিধ্বনি দেয়, আপাতত কুড়ালি ফাটিয়ে ছোঁয়ালি ফাটিয়ে সরাসরি একদম দমদমের প্লেনে উঠে সোজা একদম হিমালয়ে গিয়ে শিবকে ধাক্কা দেবে, আর বৈষ্ণব ধাক্কা পেলেই কৃষ্ণ জাগ্রত হবে। বিষ্ণু জানাতি বৈষ্ণব, যিনি বিষ্ণুকে জানেন তাই বৈষ্ণবকে ধাক্কা দিলেই তো বিষ্ণু জাগ্রত হবে। অথচ আপনারা সকলেই দেখতেছি আজকে আনমনা হয়ে বসে আছে। যদি হরিধ্বনি বলছি রাধারানী কি, গোবিজন বল্লভ কি, এই জয়টা ঠিক করে বল, পারবি বল নাহলে বলিস না। গিরিধারী গোপীনাথ কি, ঠিক করে বল, ভয় জয় ভয়, এমন জয় দিচ্ছে লাগছে বড় ভয়, কেন যদি এমন সময় আমার বাড়িতে গোবিন্দ চলে যায় কি খেতে দেব? কায়দা আছে গো, আমি তো হরি নাম শুনতে পালিয়ে এসে আবার গিয়ে রান্না করতে লাগ, তার চেয়ে জয় আসতে দেব যাতে ভগবান না আসে। কি নাকি ভগবান যাতে না আসে আপনারা আস্তে আস্তে জয় দিবেন, আগে ভগবান আসবে, নিজে পরান্ন ভুগি বৌমারা খাওয়ার পরে আপনাকে খেতে দেয়, সে আবার বলছে ভগবান আসু। হ্যাঁ কি গো, তিন কাল গেল এক কাল এলো, আমি কি আর যাব হাটে? বলেছিল না নৌকা বিলাসে, দিদি রে আমি কি আর যাব হাটে। আহা কে বলছে, জটিলা বলছে, কাকে না কু, তার দিদি, তার দিদির নাম কি? হ্যাঁ জটিলার, আর কুটিলা তো তার মেয়ে, এই সেই শাস্ত্র। জটিলার দিদি হচ্ছে বড় আই, বড় আই, হ্যাঁ
বড়াইর বেশ ধরে এসেছিল রাধারানীকে মথুরা হাটে নিয়ে যাবে বলে দধি বিক্রি করতে নৌকা বিলাসে আছে তো বলছে দিদি ওই ঘোলের দামে ঘিতের দামে ঘোল বিক্রি হচ্ছে চল বলে দিদি আমি যাব না বলে কেন না আমার তিন কাল গেছে শেষ কাল এসে লেগে গেছে আমি কি আর যাব দিদি আমি কি আর যাব হাটে রে দিদি আর কি যাব হাটে আমার তিন কাল গেল এক কাল গেল তিন কাল গেল তিন কাল গেছে তিনটি কাল কি কালগুলো শুনুন বাল্যকাল যৌবনকাল কৈশোরকাল এবারে শেষে যে বৃদ্ধকাল চারটি কাল কাটাতে হবে চারটি কালের পরেই মৃত্যু দিদি তিন কাল গেল এক কালে আমি কি আর যাব হাটে রে দিদি আমি কি আর যাব হাটে আমার হাটে যাওয়ার কি আর বয়স আছে রে হাটে যাওয়ার কি আর বয়স আছে ভগবান কৃষ্ণ বড়াইকে পাঠিয়েছিলেন যোগমায়া পূর্ণমাসীকে রাধারানীকে দেখা করতে তাই আপনি বলছেন ভগবান আসু তিন কাল চলে গেছে এক কাল পরাধীন আপনি তবুও মার মুখের ক্ষমতা দেখেছেন বলে বেটা আসুক না কিছু না পারলে তো কোলে নিতে পারবো বাহ এক পড়া চোখের জল তো দিতে পারবো হ্যাঁ চোখের জলটার জন্য তার বৌমার কাছে ছেলের কাছে হাত পাততে হবে না পত্রং পুষ্প ফলয়ং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতে সত্যি পত্রের প্রয়োজন হয় না ফুলের প্রয়োজন হয় না ফলের প্রয়োজন হয় না যদি গোবিন্দকে কেউ মনপ্রাণে ভালোবাসে এক ফোঁটা চোখের জলেই গোবিন্দ বড় প্রসন্ন সন্তুষ্ট ভব হয়ে যায় জয় জয় রাধা রানী কি বাহ ওই যে পেছনে বাবারা বসে আছেন এখনো পাননি কি জয় জয় রাধারানী কি জয় জয় মদন গোপাল কি জয় জয় গিরিধারী গোপীনাথ কি বাহ খুব সুন্দর সুন্দর মেরে রসনা মেরে রসনা রাধা কি নাম কি মেরে রসনা ওয়ালা নে রাধা মেরে রসনা রাধা মেরে নাম কি মন মুরলি বাজায় রাধা নাম কি মেরে রসনা আস্তে সবাই তালি দিলে কিন্তু হবে পেছনে বাবারা তালি দেন না আজকে দেখুন যিনারা তালি দিলেন না তিনাদের সম্পর্কে একটা কথা বলে যাই এক সেকেন্ড মায়েরা আসতে আমি আপনাদের বলে যাচ্ছি দেখুন কি সুন্দর কথা আপনারা সঠিক তালে বসে আছেন তো মাইন্ড নয় একটা কথা বলে আসতে পড়ার সময় দেখো সাউন্ড বেরোয় না এখন সাউন্ড বেরিয়ে যা আসতে যাই হোক আপনারা সকলে দেখছেন কিন্তু আপনাদের দিকে কিন্তু চ্যানেল গুলো ঘোরাচ্ছে মেরে রশ্মি ওয়ালা নাকি রাধা নাম কি এবার দেখুন আপনারা হাতে তালি দিচ্ছেন না কষ্ট হচ্ছে অনেকে বলছে এই বয়সে কি হাতে তালি দেব একটু বয়স নাই হোক সবে তো কলপ করা শুরু করেছি মাল সব পাকুক তারপরে গাইব তারপরে হাতে তালি দিলে তো শিরা উপশিরা টান ধরে তো দাদা কিন্তু সব পাকার সময়কে আপনি থাকবেন এমন কোন কার্ড পেয়েছেন সার্টিফিকেট পেয়েছেন তার আগে যদি আপনি পালিয়ে যান তাহলে কি হবে তার আগে যদি আপনি চলে যান কিছু হবে কি তাই বলছি শুনুন হাতে তালি দিয়েছিলেন একটা লক্ষ্যে পৌঁছেছিলেন স্বামী স্ত্রী দুজনে বাড়িতে আছে মা আছে গল্পটা শুনে নেন ভাগবতেরই কথা বলছে একটা কথা বলবো তোমাকে কালকে ভাগবত পাঠ হচ্ছে জয়াতলাতে তুমি যাবে চলো তো বলছে আমি যাবো বলে কেন না গিয়ে কি হবে তুমি চলে যাও তার নাম মধু ডাকা ভাগবতে লেখা আছে খুলে দেখবে মধু ডাকা কেউ বলে হরি ডাকা যে যেমন পারে বল তো এখন কি করেছে তার স্ত্রী আর তার মা তো হরি কথা শুনতে আছে এখন মধু ডাকাত হরি কথা শোনে না
সে এখন ওই পথ দিয়ে চলে যাচ্ছে। বাবাজি বলছে বৃন্দাবনে একটা চোর আছে, সে চোরটা আবার দিনের বেলায় বাঁশি বাজিয়ে চুরি করে, তার গায়ে আবার 900,000 টাকার গহনা আছে। মধু ডাকাত বললে এ তো ভালো কথা, এর কাছে ঠিকানা নিতে হবে। চোর কোনোদিন গহনা নিয়ে চুরি করে, তাহলে চোরের গায়ে যে গহনাটা আছে ওই গহনাটা হলেই আমার দুঃখ মোচন হয়ে যাবে, আমি আর কোনোদিন চুরি করব না। বাবাজির কাছে ঠিকানা নিয়ে বৃন্দাবনে চলে গেলেন। এক চান্সে ভগবান তার মধু ডাকাতের লক্ষ্য দেখে তার সমস্ত গহনা খুলে পুকলি করে দিয়েছে। তাহলে আজকেও কিন্তু মায়ের টানে আপনারা এসেছেন, অপরাধে ক্ষমা করবেন। আপনারা যদি একটা লক্ষ্যে যেতে পারেন, নিশ্চিত কৃষ্ণ আপনাদেরকে জন্য গহনা খুলে দেবে। আসি মেরে রসনা, হবে হবে সবাই মিলে, মেরে রসনা বালা নে রাধা নাম কি, মেরে রসনা বালা নে রাধা নাম, মেরে রসনা লাগা এ রাধা নাম কি, মেরে রসনা লাগা এ রাধা নাম কি, ও মেরে রসনা, মেরে রসনা, ও মেরে রসনা বালা নে রাধা নাম কি, মেরে রসনা বালা নে রাধা নাম, হরি বল, ও মেরে রসনা লাগা এ রাধা নাম কি, মনে রসনা লাগায় রাধা নাম কি, রাধা গুয়ালে দিল তেরে বিয়ানি, মন মেরা মন কি কাহিনি, তেরে আঁখো তেরে আঁখো সে নিকালে পানি, মেরে রসনা রাধা রানি, মনে রসনা লাগায় রাধা নাম কি, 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 রাধা দিওয়ানি বরসানি ওয়ালে, তেরি মুখ সে রাতি কাহিনি, তেরি চরণ কিতনি দিওয়ানি, আঁখো সে পানি প্রণামি কাহিনি, মেরে বরসানি মেরে বরসানি রাধা কাহিনি, মেরে দিল কে নাম নি কাহিনি, মেরে রসনা লাগায় রাধা নাম কি, মোহন মুরলি বাজায় রাধা নাম কি, ও মন রসনা লাগায় রাধা নাম কি, ও মন মুরলি বাজায় রাধা নাম কি, ये तो मेरे कहानी होते हैं, मैं भी बता लिया ना, आप ताल में रहते हैं ना, सोने में जाते हैं नहीं, भगवान को छोड़ देते हैं, बेहद बड़ी अच्छा लग रहा है, मैं बड़ी खुश हो जाते हूँ, मैं इसका मालूम नहीं आप कितना खुश हो गए हैं, आप भगवान के लिए आप लोग कितना खुश होते हैं मेरा तो मालूम नहीं होते है, आप सब बहुत बोल देगा जो भगवान का नाम आपको खुश होते हैं नहीं, अच्छा नहीं होते, लेकिन आसले भगवान के कारा कारा भालो भाषण नहीं, एक हाथ तुलन तो देखिए, সারা পড়ে গেল, যারা যারা হাত তুলেছিল তার পেছনে যে বলছে এই দিদি আরে হাত তুলিস না মরবি, বলে দিদি রে সাবধান কথাটা আগে শুনে নে, আমি কিন্তু বলেছি যারা যারা ভগবানকে ভালোবাসেননি হাত তুলবেন, এটাই বলেছি তো নাকি, তো যে আগে বলেছিল তার মানে গল্পটা কেমন হয়ে গেলে জানেন, একটু সময় পাবো বলবো, আচ্ছা বলে দিই আস্তে আস্তে, এই দেখো এবার কিন্তু যদি এখান থেকে কথা শোনা যায় আমি কিন্তু এখান থেকে নেমে যাব, নেমে গিয়ে আমি কিন্তু বলতে বাধ্য হব যে আপনারা কথা বন্ধ করছেন না কেন, বালকে পানে হাসো খেলো গো বাই তরুণী তরুণা পারলো চাই, একটা বাচ্চা নিয়ে এসে খেলনা করবেন এখানে, ভগবান দিতে বি জানে নিতে বি জানে, নামা অপরাধ করবেন না, 64 অপরাধ থাকে সেবা অপরাধের মধ্যে, ছেলেকে নিয়ে বসুন কোনো দুঃখ নেই, হরিনামের বাসনে কোনো
বিঘ্নতা ঘটালে ভালো কথাগুলো শোনা যায় না। যা ভালো কথাটা বলতে গিয়ে ভুলেই গেলাম কথাটা, যাক পালাই চলে যাই, কারণ কি কথাটা বলতে গিয়ে আপনাদের সামাল দিতে গিয়ে আমি কথাটা ভুলে গেলাম। ভালো কথা একটা এনেছিলাম মনের মধ্যে, চলেও গেল। যাক দেখা যাক, আসে যদি বলবো, চলে যাই। তো গোরা কুমারকে বলছে আমাদের সাধ জেগেতে তোমায় বিয়ে দেব, বিয়ে হবে, ডেট চলে গেছে, ডেট ফেল, এবি ডেট ফেল, ওবি ডেট ফেল। আপনারা যে সত্যি বলছি, এই কীর্তন সম্প্রদায়ের মধ্যে দুটি ডেট ফেল অবতার আছে, এক শ্যামলজি এক সূর্যজি। 15 তারিখে বিয়ে হওয়ার কথা ছিল, কিচ্ছু জানে না, কিচ্ছু শোনে না, আর কিচ্ছু দেখে নাই, বুঝে কুনা শুনিব, কুনা বলিব, কুনা দেখিব, তিনটি ইশারা করে বলে দিলে, কুনা বলিব, কুনা দেখিব, কুনা শুনিব। দুই বন্ধু মিলে একটা মেয়েকে বিয়ে করবে বলেছিল 15 তারিখে আমার বাবার বাড়িতে সোনারপুরে, আর হলো নাই। আমরা কত কিছু করে লেখালেখি করে নিলাম, 2 লক্ষ টাকা, 5 বিঘে জায়গা দেবে, ছেলের নামে 2.5 বিঘা, মেয়ের নামে 2.5 বিঘা, ও পাবে কাঁচকলা, ও তার বন্ধু তো, ও কাঁচকলা পাবে। আমি ওকে বলেছিলাম তোর বন্ধুর বিয়েতে কিছু না দিতে পারবি, 30 কিলো সোনা দিবি না হয়, আর বেশি কিছু দেওয়ার দরকার নেই, আর আমি আমার না হয় ওই বুঁদে মিষ্টিটা দায়িত্ব নিয়ে নেব, কারণ আমি তো পরাধীন, আর যদি না বলিস যে এর চেয়ে বেশি দিতে হবে তাহলে নকুল দানা নিয়ে যাব। বৈশাখ মাসের দিন কোথায়, চৈত্র মাসে বিয়ে দেব। আসি বিদায় গৌর হরি বল। দেখা গেল দেখুন এখানে বলে তোর বিয়ে দেব, তুই একা একা রান্না করে খাস, আমাদের কষ্ট লাগে। তাই গোরা কুমোর আমাদের মনে স্বাদ জেগে তোর বিয়ে দেব, বলে মা তোমরা কথাল পাতার পর্ণকুটি, যাদের বাড়ির মেয়ে দাও না কেন, কেউ তোমার এটার নাম লক্ষ্মী প্রিয়া। আহ সদি লক্ষ্মী প্রিয়া গো, হ্যাঁ বিয়ের দেখা যায় না, বিয়ে দিন 4, 5, 10 দিন, 15 দিন কত আস্তে আস্তে চলবে, কি চলে না? বলে খোকা তুমি জানলে কি করে, আমার দাদার বিয়েতে দেখেছি, একদম কথা কম বলবে, আস্তে আস্তে চলবে, কম কম খাবে, কিছুদিন পরে পরে তার খাওয়ার বেড়ে যাবে, একটু একটু মুখ খোলা শুরু হবে, যদি এলআইসি পলিসি পায় তখন বুঝতে পারবেন কোন ঝাড়ের কোন চাইটা। হ্যাঁ বলবেন কি করে, এলআইসি মানে ছেলে আর রোজ ভ্যালি মানে মেয়ে, মানে মেয়ে জন্ম হলে দাবি দাবা দিয়ে বিয়ে দিতে হবে, তো আর ছেলে হলে তো আসবে। তাই তখনই বোঝা যায়, তবে সবাই সমান নয়, হিসেব করে দেখলে পার্সেন্টেজ খুবই কম। দেখলো তো কি হলো, বলে খোকাটে একটা মেয়ে দেখেছি তোর বিয়ে দেব। বলছে মা সত্যি তোমরা বলছো আমার বিয়ে দেবে, কিন্তু বিয়ে দিলে কি হবে জানো তো, আমি যেমন কৃষ্ণ প্রেমের পতি, আমার স্ত্রী কি এমন কৃষ্ণ প্রেমের পতি হতে পারবে? খোকা তুমি এখন মেয়েটাকে দেখো না, রূপে যেমন গুণেও তেমন। তাই বলছি আমরা সকলে বিয়ের আয়োজন করলাম, এই বলে বিয়ের আয়োজন করে ফেললেন, আর যেই বিয়ের আয়োজন করে ফেলেছে অমনি আত্মীয় স্বজন সকলে এসেছে গোরা কুমারের বিয়েতে। হ্যাঁ সামাজিক করে বিয়ে হবে, কি গো বিয়ে হতে কিসে যাবেন, পাত্রকে যে নিয়ে যাবেন বিয়েতে কিসে নিয়ে যাবেন, গোরা কুমার বিয়ে হতে যাবে কিসে যাবে, মেশিন ভ্যান, বাবা বলছে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি তো এখন পাওয়া যাবে না, অনেক টাকা ব্যয় এখন মেশিন ভ্যানটা বেশি পাওয়া যাচ্ছে, আইয়া আবার বলছে মেশিন ভ্যান, এই সমুদা বলছে আমার আমার বুলেরোটা আছে নিয়ে যাও, না না এটা আসল বিয়ের পাল জিনিস নয়, বিয়ের সুখ বাজনা, ধানের সুখ খাজনা, রাজা তার খাজনা না পেলে রাজ্য চালাতে পারবে না, বিয়েতে সানাই বাজনা না বাজলে কখনো বিয়ে ভালো হয় না, আর বিয়েতে বর যাবে শিবিকায় করে, শিবিকার ভালো নাম হচ্ছে পালকি, এই পালকিতে সকলে যাবে হুনুন না বলতে বলতে, আর সকলে বিয়ের আয়োজন, ছেলে তেল হলুদ গায়ে মাখছে, তেল হলুদ গায়ে মাখলে কি হয়, কি শব্দ হয় আগে, উলুটা কি আমি দেব,
তেল হলুদ পড়ে গেল, এদিকে সানাই বেজে উঠল, আ তোমার কাছ থেকে আমি বড় আলাদা হতে চলছি না, জানি না আর কতখানি তোমায় প্রেম ভক্তি দিয়ে আমি তোমায় ভালোবাসো, আ বিসমিল্লাহ খান তার সানাই দ্বারা ঈশ্বরকে প্রদত্ত লাভ করে সারা হিন্দু সমাজের বুকে তিনি একটা জায়গা করে নিয়েছেন গো। মুসলিমের ঘরে তার জন্ম ঠিকই, কিন্তু ইসলাম ধর্মের মানুষের বিয়েতে কখনো সানাই বাজতে শুনতে পাবেন না। অন্যান্য গান বাজে, কিন্তু প্রতিটি হিন্দুর বাড়িতে যদি সমাজ করে বিয়ে করা যায় তো দেখবেন একটা সানাই বাজে, কিছু না বাজলেও একটা সানাই বাজানো হয়। আর সানাই এত সুন্দর, আপনারাও প্রত্যহ সকালবেলায় প্রভাতকালে একটু সানাই শুনে নেবেন, দেখবেন আপনাদের মন বড় পবিত্র হয়ে যাবে। নিষ্পাপ ফুল, নিষ্পাপ শব্দ, নিষ্পাপ সুর, নিষ্পাপ বাজনা, আর নিষ্কলঙ্ক ভগবান। নিষ্কলঙ্ক ভগবানকে আহ্বান করতে হলে নিষ্পাপ সুরের দ্বারাই তাকে আহ্বান করতে হয়। বিয়ে করে বাড়ি এলো, লক্ষ্মীপ্রিয়া বাড়ি এসেছে গো, সত্যি লক্ষ্মীপ্রিয়া, আগে সত্যি সত্যি লক্ষ্মীপ্রিয়া গো। ও মা, মনে কিছু করবেন, একটা কথা বলবো, আপনার স্বামী দেবতাকে প্রণাম করেন তো নাকি? কারা কারা প্রণাম করেন একটু হাত তুলুন তো, সবাই হাত তুলুন, সবাই কিন্তু হাত তুলবে। ওই যারা হাবাব হাত তুলছে, এখানে প্রায় 4000 ভক্ত বসেছেন, মাত্র 2-3 জন হাত তুলেছেন, তার মানে আপনারা আর কেউ স্বামীকে প্রণাম করেননি, এটা প্রস্তিক প্রমাণ পাওয়া গেল।
আস্তে আস্তে কথা বলবেন না, এইখানে কত শিক্ষা কথা লুকিয়ে আছে হিসেব করে দেখবেন। আমি কেন বললাম কথাটা, কথার কাজ আছে তো নাকি? না এমনি বলবো কেন? এই দেখো, তাহলে মায়েরা আপনার স্বামীকে প্রণাম করেন না, এটা প্রকৃত প্রমাণ পাওয়া গেল। আচ্ছা বাবা, আপনারা মায়েদের প্রণাম করেন? বাহ, একজন বাবা সত্যিকারে হাত তুলে বলছে যে বাবা আমি করিনি, যাকে আত্মসমর্পণ করেছে। বলবেন আমরা তো জানি না তাই করি না, কি আজকে তোমার কাছে যদি শুনে শিখতে পারি তাহলে আমরা করব, নাকি বাবা? রাইট তো নাকি? বাহ, পিছনে বাবা কি বলছেন, একই উত্তর তো নাকি? বাহ, বাবা ওই তো হাত তুলেছে, সত্যি সত্যি। শুনুন, উনারা যদি না করেন আপনারা ঘুরে করবেন উনাদের? কি তবে শিক্ষা পাবে? জামার পকেটটা এইদিকে থাকে, যদি পকেটে টাকা ঢোকাতে গেলে পকেটটা ছিঁড়ে যায়, জামাটা উল্টে পরে নেবেন তাহলে পকেটের আর জ্বালা আসবে না। কি যেচে যেচে প্রণাম নিতে ভালো লাগবে? আগে প্রণামটা এভাবেই করবেন, শিখে নেন। বাবা আপনারা তিন দিন প্রণাম করবেন মায়েদেরকে ঋতুবতী কালে। মায়েরা তিন দিন পবিত্রতা থাকে, শুদ্ধ থাকে, ঋতুবযোগ পুষ্পবন্ত যোগ যাকে বলা হয়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিন দিন মায়েরা পবিত্রতা থাকে, ওই তিনটি দিন পুরুষ হয়ে প্রকৃতিকে প্রণাম করতে হয়, আর বাকি ২৭টি দিন অতি সুন্দর থাকার জন্য পতি দেবতাকে প্রণাম করতে হয়। বলে প্রণাম কি করে করব, স্বামীকে প্রণাম করতে গেলে লজ্জা লাগে, স্বামী তো এখন বন্ধু। কায়দা আছে গো, শুনলে মাথা ঘুরে যাবেন, আপনারা আমাকে ডাকবেন না, আমি তো বলেছি না ডাকলে আসবো, কি ডাকতে হবে না কিন্তু আমি আসবো, আর যত না কথা শুনবেন আমি তত করে আপনাদের মুকুট ভেঙে দিয়ে যাব। ভালোবাসার রাজপ্রাসাদে নিশীথ রাতে ঘুমরে কাঁদে, শুধু মুকুট পড়ে আছে গো রাজাই নাই, সকলে সিঁদুর পরেছেন। আস্তে আস্তে ধুঁয়োটা সরাই নেন, মা গো পতি ভক্তি করেছিল বলে সাবিত্রী, তার কথাটা কিন্তু মহাপুরাণ মহাভাগবতে লেখা আছে। বেহুলা তার স্বামীর প্রাণ বাঁচিয়েছিল বলে, মশা সাবিত্রী বেহুলা এরা সতী নারী ছিল বলে প্রতিব্রত স্বামীকে যমলোক থেকে জামিন করাতে পেরেছিল। আমি চাইব না আপনারা আরো মহান হন, আরো সতীত্ব লাভ করুন, তবে কয়েকটা জিনিস মানা করে যাই। কোনোদিন সিঁদুর ছাড়া টিক পরবেন না, টিক পরলে স্বামীর পরমাই কমতে থাকে, সূর্য অস্তাচলের পূর্বে কখনো সিঁদুর পরবেন না, সিঁদুর পরতে বসলে যেন সূর্য আকাশে থাকে পরবেন, আর সিঁদুর যদি মাটিতে পড়ে পতির ক্ষতি হয়, গালে পড়ে পড়ুক, মুখে পড়ে পড়ুক, কাপড়ে পড়ে পড়ুক, সিঁদুর যেন মাটিতে না পড়ে। সিঁদুরের সৃষ্টি হয়েছিল বিরজা নদীর জল থেকে, বিরজার কুঞ্জে যখন ভগবান চলে গিয়েছিলেন, আর সেই বিরজার কুঞ্জে যখন ভগবান গিয়েছিলেন, রাধারানী শয্যা সাজিয়ে বসে থাকলেন, যখন ভগবান এলেন না তখনই রাধারানী স্বয়ং নিজেই ময়ূর রূপ ধারণ করে গিয়েছিলেন ভগবানকে খোঁজ করার জন্য। কি রূপ ধারণ করে? ময়ূর। ময়ূর পুরুষ লিঙ্গ না স্ত্রীলিঙ্গ? ময়ূর, ময়ূর, ময়ূর কি পুরুষ না মেয়ে? পুরুষ। তাহলে ময়ূর রাধারানী কি নারী না পুরুষ? কীর্তন শুনবেন কিন্তু কথা যদি না ধরতে পারলেন কীর্তন শুনে কোনো লাভ হবে না। ময়ূরিনী আর ময়ূর
ময়ূরিনী হচ্ছে স্ত্রীলিঙ্গ আর ময়ূর হচ্ছে পুলিঙ্গ। কৃষ্ণকে ময়ূর বলা হয়, ময়ূরিনী বলা হয় রাধারানীকে, আল্লাহ দিনই শক্তি। এটাও আবার একদিক, আবার একদিকে বলা হয়েছে রাধারানী কিন্তু প্রকৃতি নয়, রাধারানী ও পুরুষ। কৃষ্ণের এক দেহ হলে রাধারানী, এক দেহ কৃষ্ণ। তাই অপ্রাকৃতি মাধুর্যময় লীলার রসবিগ্রহে কৃষ্ণকে দেখার জন্য, ধরার জন্য রাধারানী ময়ূরিনী হয়ে চলছে গো। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি সর্বনাশ হয়ে গেছে, আমার রাধারানী ময়ূরিনী হয়ে আসছে। তোমাকে বলছি তোমার দেহটা জল করে না, আর তোমার জলের মধ্যেই আমি একটি সাপ হয়ে ভেসে রব, যাতে আমার রাধারানী চিনতে না পারে। জলে রয় পরে ভাসিয়া রহিল আমারও ভগবান, ময়ূরিনী আসিয়া গোপাতি লইয়া আমার কাঁদে কৃষ্ণ ভগবান, কাঁদে কৃষ্ণ ভগবান, রাধে আমার কৃপা করো, আমার কৃপা করো ও গো রাধে আমার কৃপা। তিনবার খোপা দিয়েছিল, তাই তিনবার খোপায় গোবিন্দ তিন বাঁক হয়ে গিয়েছিল। সেই থেকে গোবিন্দের আর একটা নতুন নাম হলো ত্রিভঙ্গ। ত্রিভঙ্গ মুরারি, মুর নাম দৈত্যকে নিধন করেছিল বলে তাই নাম দাজল ত্রিভঙ্গ মুরারি। আর ওইখান থেকে রুধির পাত হয়েছিল, আর ওই রুধির ব্রহ্মার স্ত্রী সাবিত্রী নিয়ে এসে প্রথমে ললাটে নিয়েছিল। লক্ষ্মীর স্ত্রী, এ নারায়ণের স্ত্রী লক্ষ্মী তিনি নিয়েছিলেন, শিবের স্ত্রী পার্বতী সতী দুর্গা তিনিও নিয়েছিল। এইখান থেকে সিঁদুরের উৎপত্তি। এই সিঁদুরকে সামান্য কিছু আপনারা কখনো ভাববেন না,
পতি কতক্ষণ ভালো থাকবে আপনার এই স্মৃতির মধ্য দিয়েই বুঝতে পারবে। আহারে, সতী নারী তার পতিকে ভালোবাসার জন্য কত কি না করতে পারে গো। অনর অনর্গলিত হয়ে তিনি সব কিছু করে যায় ভগবানের কৃপা বাড়ি বরিশন করার জন্য। চললেন ভগবানের নাম গান গাইতে গেতে লক্ষ্মীপ্রিয়া দিনে দিনে গর্ভবতী হল, আর শুভক্ষণে শুভলগ্নে একটি পুত্র জন্ম দিল, আর পুত্রের নাম রাখলেন গোপাল। আর গোড়া কুমোর মাটির ভাঁড় বানায়, বাজারে বিক্রি করে, আর কি বলে যেন, বল রাধা কৃষ্ণ নাম একবার মুখে বল, হরি বল রাধা কৃষ্ণ নাম একবার মুখে বল সদাই, হরি বল রাধা কৃষ্ণ নাম বল, হরি বল রাধা কৃষ্ণ নাম একবার মুখে বল সদাই, হরি বল রাধা কৃষ্ণ নাম, যে নামে থাকবি সুখে, বল রাধা কৃষ্ণ নাম একবার মুখে বল, হরি বল বল রাধা কৃষ্ণ নাম একবার মুখে বল সদাই, হরি বল রাধা কৃষ্ণ নাম, ওরে হোক না যত মেথর লুচি, হরি নামে হয় গো সুচি, হোক না যত মেথর লুচি, হরি নামে কৃষ্ণ হোক না যত মেথর মুচি, হরি নামে হয় গো সুচি, হোক না যত মেথর মুচি, হরি নামে হয় রে সুচি, নামে বলিয়া যামি গেল রে বৈকুণ্ঠ ধাম, বল রাধা কৃষ্ণ নাম একবার মুখে বল সদাই, হরি বল রাধা কৃষ্ণ মুখে বল সদাই, হরি বল রাধা কৃষ্ণ নাম একবার মুখে বল সদাই, হরি বল রাধা কৃষ্ণ। এই যে গোপালের বাবা, আমি তোমার কাছে ছেড়ে দিয়ে গেলাম খোকাকে, গোবিন্দের ভোগ রান্না করতে চললাম, তুমি গোপালকে লক্ষ্য কর। যখন গোরা কুমোরের কাছে গোরা কুমোর নিজের ছেলেকে ছেড়ে দিয়ে গিয়েছিলেন, এই জায়গাটা একটু আস্তে একটু শুনে নেন কথা। গোরা কুমোরের কাছে যখন গোরা কুমোরের স্ত্রী লক্ষ্মীপ্রিয়া দেবী যখন তার নিজের পুত্র গোপালকে ছেড়ে দিয়ে গিয়েছিলেন, তখন কিন্তু গোরা কুমোরের জ্ঞান ছিল না। গোরা কুমোর কৃষ্ণের নাম গাইতে গাইতে কৃষ্ণের কাছে পৌঁছে গিয়েছিল, আর এই গেল বারে কিন্তু আপনাদের এই পরিবেশটা কিন্তু ছিল না, গেল বারে কিন্তু আপনারা খুব নীরব হয়ে শুনেছিলেন। তবে এবছরটা জানি আমার গান হয়তো আপনাদের ভালো লাগছে না, তাই আপনারা কথা বলছেন। যাই হোক, আর কিছু সময় নাই, আপনারা একটু কষ্ট করে আমাকে একটু কৃপা বাড়ি দেন, তারপরে না হয়। তবে এটা সত্য, আমি কিন্তু পয়সার জন্য আপনাদের কাছে আসিনি, আমি শুধু প্রেমের জন্য এসেছি। পয়সা তো কত জায়গায় দেয় না, কিন্তু প্রহ্লাদ বেঁচে আছে, আমার আগলি পিছলি তো কেউ নেই, আছে শুধু ওপরে একজন। দুনিয়ায় এসেছি, কারোর জন্য আসিনি, আর কারোর সঙ্গে আমি যেতে পারবো না। কৃষ্ণ প্রেমে ডুবলেই এটাই বোঝা যায়। তবে
একটা কথা বলি, যদি কীর্তন না ভালো লাগে অর্থ দিতে হবে না, কিন্তু দয়া করে আমাকে আপনারা আঘাত করুন, তাতে আমার দুঃখ নেই, কিন্তু আমার কৃষ্ণকে ব্যথা দিবেন না। কারণ কৃষ্ণ ব্যথা পেলে আর কোনোদিন হরিসভাতে তিনি আসবেন কিনাও বড় তার ব্যক্তিগত ব্যাপার। অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ, তিনি করুণা করে আজকে জয়াতলার মাঠে এসেছেন বলে আপনারা করুণা করে কৃপা করে এই অনুষ্ঠানটা করতে পারছেন। তাকে ডেকে এনে অপমান করবেন, তিনি দেখবেন আর কোনোদিন হয়তো আপনার ডাকলেও তিনি আর আসবেন না। যখন গোরা কুমারের কাছে লক্ষ্মীপ্রিয়া দেবী তার ছেলেকে ছেড়ে দিয়ে গেলেন, তখন কিন্তু লক্ষ্মীপ্রিয়া দেবী যখন গোরা কুমারের কাছে তার নিজের পুত্রকে ছেড়ে দিয়ে গিয়েছিলেন, তখন গোরা কুমারের জ্ঞান ছিল না গো। গোরা কুমার কৃষ্ণ প্রেমে পাগল হয়ে গেছে, আর এক বছরের ছেলে হামাগুড়ি দিতে এসে যখন বাবার কোলে উঠে গেল, তখনই গোরা কুমার মাটির কাদা ভেবে তার নিজের ছেলের মাথাটাকে মুড়িয়ে দিলেন। ছটফট করছে ছেলেটা, দেহ থেকে মাথাটা আলাদা হয়ে গেল, রক্তে রাঙা হয়ে গেল মাটি। গোড়া কুমোর কাঁদতে কাঁদতেই গোবিন্দকে ডাকছে, আর সেই রক্তটাকে মাটির সঙ্গে মাঠিয়ে কত সুন্দর ভাড় বানাচ্ছে। কিছুক্ষণ পরে যখন তার স্ত্রী লক্ষ্মীপ্রিয়া দেবী সন্তান কি করছে আর আমার গোড়া চাঁদের গোপালের বাবা কি করছে একটু দেখি, দেখুন কাঁদতে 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 গোরা চাঁদ আপনি আপনি পাগল হয়ে উঠলেন। এনকালে লক্ষ্মীপ্রিয়া এসে বলছে, ওই গো গোপালের বাবা, আমার গোপাল কেমন আছে গো, কি করছো তুমি, উঠে পড়ো চান করে নাও, আমি গোবিন্দকে ভোগ দিয়েছি, আমরা প্রসাদ পাবো সবাই মিলে। এদিকে লক্ষ্মীপ্রিয়া যখন এসে দেখলেন, এ কি স্বামী, না একই একই করলে তুমি, একই করলে গো, অচৈতন্য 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 হয়ে পড়লেন লক্ষ্মীপ্রিয়া। বা এতক্ষণ গোবিন্দের ধ্যানে ছিল গোরা কুমার, যখন ধ্যান ভেঙে গেল দেখতে পেল নিজের স্ত্রী অচৈতন্য আর নিজের ছেলের মাথাটা আর দেহটা আলাদা হয়ে পড়ে আছে। বা আবি আবি কি করলা লক্ষ্মীপ্রিয়া, এটা কি করে হলো, কে করলো গো, চোখে বুকে জল দিয়ে লক্ষ্মীপ্রিয়াকে কোলে করে বলছে, লক্ষ্মীপ্রিয়া কে করেছে তুমি জানো না গো, আমি কি করে জানি, তোমার কাছে আমার গোপালকে দিয়ে গেলাম আর তুমি বলছো কে করেছে। বলতে বলতে পাড়ার মানুষ একত্র হয়ে গেল, একি রে গোরা কুমার, তোকে আমরা বড় ভালো ভেবেছিলাম, বাহ তোকে আমরা বড় ভালো ভেবেছিলাম, শেষ পর্যন্ত নিজের পুত্রকে তুই মেরে ফেললি। না গো না, আমি মারিনি গো। তবে কে মেরেছে আমি তো জানি না। এক কাজ করো, কৃষ্ণ বিমুখী জন, কৃষ্ণ বিদ্বেষী যারা, তারা একটা রায় করে নিলেন যে গোরা যদি এই গ্রামে থাকে বহু সন্তানের প্রাণ যাবে। এক কাজ করো, গোরা কুমারের গলা কেটে দাও,
অমৃত না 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 আমার স্বামীর প্রতি এমন অবিচার তোমরা করো না, আমি আমি না এদেশ ছেড়ে অন্যত্র কোথাও পালিয়েছি, না যেতে পাবে না, তুমি যে দেশেই যাবে সেই দেশে এমন আচরণ তোমরা করবে, তাই তোমাদের মৃত্যুদণ্ড হওয়া উচিত। আর একজন বলছে না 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 এমন করে মারবেন না হুজুর, একটা কথা বলি দেখুন, একটা কথা তুমি শুনে রেখো, গাছের গোড়া কেটে দিলে কখনো মালা ঠাকুর নাচলে ছিঁড়ে যায় বাবা, যাওয়ার সময় পড়ে নেব রে বাবা, এই পাতাগুলো তো শুধু কিটকিট করে তো তাই রেখে, আর পোকা পোকা এসে ছুটে এসে জড়িয়ে ধরে কামড় দেয়, রেখেছি আমি আপনাদের কোনো জিনিস অমান্য করিনি, তবে আমি আপনাদের দিতে বড় ভালোবাসি, দুদিন পরে তো মারা যাব, আর সে যে কি হবে বলতে পারে, সাজলে তো সাজা পেতেই হবে, কি দরকার, যতটুকু না সাজলে নয় অতটুকু হলেই হবে, গলা ভর্তি করে মালা রাখব, হাতে ডুরি বালা বাঁধবো, হ্যাঁ 14-15টা উড়নি বাঁধবো কোমরে, উড়নি কোমরে বাঁধলে নরকগামী হবেন, এটা কার জানেন, চৈতন্যদেবের সাক্ষী প্রমাণ কেশব ভারতে দিয়েছিলেন, আর তাকে আপনারা কোমরে বাঁধছেন, নাভির নিচকে যেন না যায়, মরবেন নেচে নেচে, বাঁধবেন আর মরবেন, ফের কাও সাধু সাবধান, স্টাইল করো না প্রেম করো, স্টাইলে কখনো ভগবানকে পাওয়া যায় না, মত করি তু অভিমান রে বন্দে, মত করি তু অভিমান, দেখতে দেখতে কি হলো বলছে থামো এক কাজ করো, এই যে শুনে রাখো সকলে, আজকে গোরা কুমোরের যখন প্রাণ দেবে না, বলছে মহারাজ একটা কথা বলি হুজুর, নায়ক মশাই শুনে রাখো, গাছের গোড়া কাটলে কখনো গাছ মরে যায়, আবার গাছ থেকে তো গোড়া থেকে গাছ বেরিয়ে যায়, তাই বলছি শোনো আমার কথাটা মন দিয়ে শুনবে, গোড়ার দুটো হাত কেটে দাও, না কেন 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 আমার প্রতি দেবতার হাত কাটবে কেন যেন, ওর হাত কেটে দিলে ও বেটা আর কারোর সন্তানকে ধরে মারতে পারবে না, ছুটে গেলেন গোড়া কোমর বাড়ির ভেতরে, বেশ এতে তোমরা খুশি তো, আমি আমি নিজেই কেটে দিচ্ছি আমার হাতখানি, ছুটে গিয়ে গোড়া কোমর তিনি কি করলেন না, গোড়া কোমর নিজেই তিনি কাটারি এনে বলছে এই হাত ভগবানের জন্য রেখেছিলাম, সেবা দেওয়ার জন্য এই হাত রেখেছিলাম, সাধুগুরু বৈষ্ণবের সেবা করার জন্য, তবে দেখে যাও আর নয় আর নয়, এই বলে গোরা কুমোর একটি হাত কাটারি ধরে আ নারায়ণ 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 নারায়ণ, কাঁপতে কাঁপতে হাতটা পড়ে গেল মাটিতে, স্বামী এ কি তুমি করলে গো, তুমি জানো না যাত্রার হাতে হাত কাটাচ্ছে নিজে কেটে নাও অনেক ভালো, লক্ষ্মী প্রিয়া আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইনি, আজ শুধু একটি বারের মতো একটা বস্তু তোমার কাছে আমি চাইব, লক্ষ্মীপ্রিয়া তুমি পারবে আমাকে দিতে, লক্ষ্মীপ্রিয়া স্বামী এই দিন দরিদ্রের সময় পসার সংসারে আমার আর কি বা আছে তোমাকে আমি দেব, তুমি শুধু আমার একটু কথাটা দাও না, তাতে আমি বড় খুশি হয়ে যাব, এই আমি তোমাকে কথা দিলাম, বলো তুমি কি চাও, লক্ষ্মীপ্রিয়া আমার তো দুটো হাত, এই কাটারি দিয়ে তো আমি একটি হাত কেটে দিয়েছি, আর তো মাত্র একটি হাত আছে, দাও না গো তুমি কেটে দাও না,
বলতে পারো কোন স্ত্রী তার স্বামীর হাত কেটে দিয়েছে? লক্ষ্মীপ্রিয়া, আমি জানি তোমার কষ্ট হচ্ছে, বলো না পতির কথা কোন নারী বা রাখেনি? হরিশ্চন্দ্রের স্ত্রী শৈবা স্বামীর কথাই লোকের বাড়িতে বন্ধক ছিল, অহল্লা ঠাকুরের বণিক ঠাকুরের স্ত্রী অহল্লা, সেও বিল্ল মঙ্গলে আশা প্রাপ্তি করার জন্য সেও নিজে বিল্ল ঠাকুরের কাছে গিয়েছিল। বলো না বেদবানও তো, বেদবানের কথা মতো বেদবতী নিজে তার পতি দেবতাকে লক্ষ্মীর কাছে রেখে এসেছিল, কে করেনি বলতে পারো? ওগো লক্ষ্মীপ্রিয়া, আমি যে আমার হাতের যন্ত্রণার সইতে পারছি না, পারবে পাপ থেকে তুমি, পারবে এই পাপ থেকে তুমি আমাকে মুক্তি করতে? যে হাতে আমার গোবিন্দ সেবা করো না, যে হাতে আমার গোবিন্দের আরাধনা করো না, কি হবে আর এই হাত রেখে গো? দাও না, কাঁদতে কাঁদতে গোরা কুমারের স্ত্রী লক্ষ্মীপ্রিয়া দেবী তিনি খেটে দিলে অচৈতন্য হয়ে গোরা কুমার মাটিতে পড়ে গেল। একদিকে ছেলের মৃতদেহ, একদিকে স্বামীর দুটো হাত কাটা, স্বামীকে কোলে করে তালপাতার পর্ণকুটিরে নিয়ে যাচ্ছে অনেক কষ্ট করে গো, আর কেঁদে কেঁদে গোবিন্দকে বলছে গো, আমি কাঁদি সাগারা, আমি কাঁদি সাগারা, তোমার ভুবনে আমি কাঁদি সাহারা, তোমার
জল দিলেন, হাতে কাপড় ছিঁড়ে বেঁধে দিলেন, রক্তে রাঙা হয়ে গেল বৃক্ষতলার মাটি। দেখতে দেখতে কতদিন চলে গেল, বাড়িতে রান্না বান্না বন্ধ, না আছে এক বৈদ্য ঔষধ কিনে। গোরা কুমোরের বদনে তুলে দেবে তার স্ত্রী লক্ষ্মীপ্রিয়া। একদিন আর সইতে পারে না, লক্ষ্মীপ্রিয়াকে বলছে, প্রিয়া গো আমি একটা কাজ করব। স্বামী তোমার এমনিতে হাত নেই, তুমি কি কাজ করবে? কেন আমায় তুমি একটা ভিক্ষার ঝুলি বানিয়ে দাও না, এই ভিক্ষার ঝুলি নিয়ে আমি নগরে নগরে হরিনাম করে একটু ভিক্ষা করে আনব। যেন লক্ষ্মীপ্রিয়া আজ এক পক্ষ উনুনে হাঁড়িটা বসে নাই, কি কষ্ট না তুমি আমি পাচ্ছি, আর সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে আমার রাধা বিনোদ। জানো তাদেরকেও দুটো তো আর সেবা দেওয়া হয়নি, তাই আমি বলছি এক কাজ করো না, একটা কথা শুনবে, আমাকে একটু ভিক্ষার ঝুলি বানিয়ে দাও না, আমি গুনগুন করে গান গাইতে গাইতে পথে চলব। আহা, স্ত্রী তো বলছে, স্বামী আমি তোমার সঙ্গে যাব। ছি, তুমি জানো না লক্ষ্মী যদি ভিক্ষায় যায় সেই বাড়ির কোনোদিন লক্ষ্মী থাকে না, লক্ষ্মী ছেড়ে চলে যায়। তাই আমি বলছি শোনো, আমি একাই যাব, আর দুজনের তো সংসার, দু পাঁচ বাড়ি ভিক্ষা করলে যদি আমার দুজনের জীবিকা চলে যায়, এত বেশি সঞ্চয় করে আমার লাভটা কি বলতে পারো? চলো দাও দাও দাও। এই বলে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে গোবিন্দকে ডাকতে ডাকতে চলছে, দয়াল রে কত লীলা জানো, দয়াল রে নিজের ছেলেকে মেরেছিলিস? আরে আপনাদের না, আপনারা কথা বলুন, মায়েরা ভয় পড়ে গেছে, আপনাকে ছেলেকে মেরেছেন নাকি যে আপনার ভয় লাগবে? দয়াল রে কত দয়াল রে যারা কৃষ্ণ বিদ্বেষীরা, এই আমাদের প্রণাম কর, চাল দেব। গোরা কুমোর বলছে ঠিক আছে, হাত তো তার নেই যে যে চরণে হাত দিয়ে প্রণাম করবে। আহা, চোখটা বন্ধ করে প্রণাম করছে আর মনে মনে কি বলছে জানো, ঠাকুর সত্যি তোমার লীলা, তুমি ফোটাও বলে ফুটি, ঝরাও বলে ঝরাই, কাঁদাও বলে কাঁদি, হাসাও বলে হাসি, তুমি ফোটাও বলে ফুটি গো দয়া, ঝরা
बोले चोरी तुम्हें প্রণাম করেছি কি করে প্রণাম করলি আমি মনে মনে করেছি ছি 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 মনে মনে প্রণাম করলে প্রণাম হয় বলি কেন হয় না ও তুই যখন মনে মনে প্রণাম করেছিস তাহলে আমরাও তোকে মনে মনে কিছু দেব বাড়ি গেলে তের পাবি যা চোখ বন্ধ কর একটু দেখি গোরা কুমার চোখ বন্ধ করে যাস্তে শুনে নেন কাহিনী গুলো ফোটাও বলে ফুটি গো দয়া ছড়াও বলে চুরি তুমি হাসাও বলে হাসি দয়া কাদা বলে কাঁদি ফোটাও লক্ষ্মীপ্রিয়া ছুটে এলেন এসে জড়িয়ে ধরলেন পুটলিটা স্বামী তুমি আজ কত চাল পেয়েছো আমার জন্য কত কষ্ট করেছো পুটলিটা যখন নামিয়ে দেখে এক মুষ্টিও চাল পুটলির ভেতরে নাই কেঁদে উঠলেন স্বামী এ কি হয়েছে তোমাকে এগুলো কে দিয়েছে জানো লক্ষ্মীপ্রিয়া আমার আমার পুত্রের মৃত্যুর সময় যারা আমার হাত কাটতে এসেছিল তারাই তো আমার এই আচরণটা করেছে গো বেশ আর তোমায় কোনোদিন ভিক্ষায় যেতে হবে না আমার এখানে বসে বসে হরিনাম গাইব স্বামী আমার এই কষ্ট দেখতে পাব না সত্যি ভাবজগতের তত্ত্ব মাধুর্য স্বামী স্ত্রী কৃষ্ণ পরায়ণ বসে বসে কৃষ্ণ নাম করে আর তাদের সাড়া দিতে আর গোবিন্দ থাকতে পারলেন না ছোট ছোট বালক বিট্টুর রূপ ধরে দ্বাদশ বছরের ছেলে হয়ে চলছে গোবিন্দ নিজেই ভক্তের বাড়িতে তোমারই অপার করুণা তোমারই অপার তোমারে আপা
দেখতে দেখতে ভগবান শ্রীকৃষ্ণ পৌঁছে গেলেন গোরা কুমোর বাড়িতে। গোরা কুমোর বাড়িতে আছো তো? গোরা কুমোর, এটা কি গোরা কুমোরের বাড়ি? সঙ্গে সঙ্গে গোরা কুমোর বলছে, ও লক্ষ্মী প্রিয়া বলে দাও, হাড়ি নাই হাড়ি না আমাদের ঘরে কোনো হাড়ি নাই। বলে আরে আমি হাড়ির জন্য আসিনি গো, আমার বড় খিদে পেয়েছে মা গো, আমার বড় খিদা পেয়েছে, আমার বড় খিদা পেয়েছে, আমার বড় খিদা পেয়েছে, তোমার খিদা পেয়েছে। ও লক্ষ্মী প্রিয়া আমায় একটু নিয়ে চলো না গো, আমি অতিথিটাকে একটু দর্শন করি। আহা, লক্ষ্মী প্রিয়া দেবী, তিনি কি করলেন গো? না, লক্ষ্মী প্রিয়া চলছে ভক্তের কাছে, আর ভগবান ভগবান চলছে ভক্তের কাছে, ভক্ত হয়েছে ভগবানের কাছে, দুজনে চলছে কৃষ্ণ নাম গাইতে গাইতে। এদিকে পৌঁছে গেলেন গোরা কুমার, বলছে এই যে তোমায় কোথায় দেখেছি বলে মনে হয়, ভগবান বলছে তুমি আমায় দেখবে কি করে, আমি আমি তো এখানে নয়, আমার তো সেই মহারাষ্ট্রে অনেক দূরে বাড়ি। বাবা তাহলে কেন এসেছিস? আমি দুটো তোমার কাছে দুটো তোমার বাড়িতে দুটো খাবো বলে, দুটো সেবা নেব বলে। গোরা কুমার তখন বলছে তো খাবি, আমার কি কোনো অভাব আছে? খাবি, এখন স্ত্রী শুনে অভাব। আজকে 15 দিন আমার বাড়িতে উনুনে হাঁড়ি চড়ে না, আর আমার স্বামী কিনা বলে, দেখতে দেখতে গোরা কুমোর তুই খাবি কি খাবি খাবি, আমার কোনো অভাব আছে না? গোবিন্দ বলের হাত নেই, বাড়িতে এক মুষ্টি চাল নেই, তবু আমাকে বলছে খাবি খাবি, আমার কি অভাব আছে? বাহ বাহ, দেখবো আমি। এখন স্ত্রী ডাকছে, এই যে ভেতরে আসো তো, ও গোপালের বাবা ভেতরে আসো। কারণ গোপালের বাবা ভেতরে গেল, আর যেই গোপালের বাবা ভেতরে গেছে অমনি বলছে, হ্যাঁ গো তুমি যে অতিথিটার কাছে বললে, মানে ছোট করে করে বলছে, ফিস ফিস করে, এই যে গোপালের বাবা তুমি তুমি যে এই যে এই কাজটা করলে, তুমি যে কাজটা করলে ঠিক করলে, হ্যাঁ তুমি যে এই যে, আচ্ছা একটা কথা বলে দিই, আপনারা এই কমিটির জন্য যাচ্ছেন তো ভিক্ষার জন্য, আপনারা গেলে আরো ক্ষতি হবে, কম দেবে, আমি গেলে বেশি দেবে, পালা শেষ হয়ে গেলে আমি তো আঁচলটা দেব, ওই আঁচল থেকে আপনারা নিয়ে নেবেন, তাতে আর পালা শোনার তো কারো কষ্ট হবে না। কি আপনারা গেলে ওই টুং টুং 1 টাকা কয়েন দেবে, আমি গেলে 10 টাকা দেবে, তাতে আপনার কমিটির লাভ হবে, আমার কোনো না। আমি তো বলেছি আমার গাল ডালপালা কিছু না, শুধু থার্ডটুকু দাঁড়িয়ে আছে, কি হবে বাবা? হিসেব করে আমাকে দেখাইবেন, আর আমিও দেখিয়ে দেবো আপনাদের এই জয়াতলার মাঠে। আসি তো, গোরা কুমোর কে বলছে, তুমি তাহলে নিশ্চয়ই কোথাও গোপন অর্থ কোথাও লুকিয়ে রেখেছো, তাহলে আমাকে দাও, আমি চাল লাল কিনে এনে অতিথির সেবা দিই। তুমি সত্যি পাগলি? কি বললে? আমি পাগলি? হ্যাঁ তো। বলে কেমন করে? আচ্ছা তুমি বলো, আমি যা কিছু রোজগার করি তোমাকে দিই? বলে হ্যাঁ, 15 দিন আমি আমার লক্ষ্মীকে অভুক্ত রেখেছি, তাহলে তুমি বলতে পারো আমি কোথাও অর্থ লুকিয়ে রাখি এই অতিথির জন্য? তাহলে তুমি যে বললে স্বামী কি খাবি খাবি, জানো লক্ষ্মী প্রিয়া এই ছেলেটাকে দেখার পরে যেন আমার মন প্রাণ কেমন হয়ে গেছে,
মনে যেন কোথায় ছেলেটাকে আমি দেখেছি, তাই বলছি যদি এই কথাটা না বলি ওই ছেলেটা যদি আমাকে ছেড়ে পালিয়ে যায়, তাই আমি বলছি কি খাবি খাবি। বাহ, এই বলে গোবিন্দ কি করলেন, এক গ্লাস জল একটি তুলসী পত্র গোবিন্দকে দিলেন। আর গোবিন্দ খাওয়ার পরে বলছে, না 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 আমি আর তোমার বাড়ি ছেড়ে যাব না, তোমার কাছে থাকবো। এই বলে কি করলেন, বাড়ি থেকে কোদাল নিয়ে বিট্টু বাবা বলে ডাকলেন গোরা কুমোরকে। আর বিট্টু ভগবান নিজে বিট্টু সেজে ওই গোরা কুমোরের বাড়িতে থাকলেন। কোদাল নিয়ে এসে মাটি দিয়ে পোচ করে মাটির ভাঁড় বানাচ্ছে, আর ওদিকে গোরা কুমোর বসে বসে গান গাইছে, চৈতালি চাঁদি দিদা তে চৈতালি চাঁদি দিদা তে চৈতালি চাঁদি দিদা তে নীল কমল বেলি উঠিল ভূপদ সাজিল রাতে আসিতে চৈতালি চাঁদি দিদা তে চৈতালি চাঁদি দিদা তে সঙ্গীতের ভেতর দিয়ে কতগুলো রাগে যাওয়া যায় দেখুন, এইখান থেকে আবার একটা গানে যাওয়া যাচ্ছে দেখুন, চৈতালি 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 গোবিন্দ আর চলছে, বলছে বাবা তুমি আগে আগে চলো আমি পেছনে পেছনে যাব। গোরা কুমোর আগে আগে চলছে, গোবিন্দ পেছনে পেছনে চলছে, মাটির ভাঁড় নিয়ে বাজারে বিক্রি করেছে, অনেক টাকা হয়েছে। আর সেই টাকা বাবাকে বলছে, বাবা তুমি টাকাটা গুনো তো একবার কত টাকা হয়েছে। শুধু ভগবান কেন বলছে না, যদি ওই একবার বলে ভগবান তুই আমার হাতে নিয়ে নিয়েছে, যদি আমার হাত থাকতো রে তাহলে আমি গুনে তোকে দেখিয়ে দিতাম। এখন গোরা কুমোর বলছে, দেখো দেখো একটা কথা বলি, এই যে এরা কথা বলবো, আরে খোকা আমার কি হাত আছে বল, আমার ছেলেকে খুন করেছি বলে হত্যা করেছি বলে তাই আমার হাত আমি নিজেই কেটে দিয়েছি জানিস, তবু আমি ভগবানের কাছে বলিনি আমায় হাত দাও আমায় কর দাও। এই বলে দেখতে দেখতে বলছে, তাহলে বাবা চলো চলো
আমার মনে সাজ জেগেছে, আমি একটা তোমার জন্য ভালো করে বাড়ি বানাবো, আমি তোমার জন্য একটা ভালো করে বাড়ি বানাবো বলে খোকা রে আমার বাড়ির প্রতি লোভ নেই, কারণ একদিন আমি মারা যাবো, এ বাড়ি নিয়ে কি হবে, তার চেয়ে একটু বৈষ্ণব সেবা দেব, তুই কি পারবি বৈষ্ণব সেবা দিতে, জানা আমি বাড়ি যাচ্ছি আর তুই একটু বাজার হাট করে নিয়ে আয়। মিলন করলাম, পরবর্তী কীর্তনিয়া যিনি আছেন আপনারা ব্যবস্থা নিয়ে নেন, সময় কত হলো দেখো, সাড়ে আটটা হয়ে গেছে, আর থাকবো না, কারণ সম্মান রাখিলে হয় সাধুর লক্ষণ, আমি তো আপনাদের গালি গাজ করতে পারবো না, কারণ বৈষ্ণব হতে হলে বহু কিছু সয়ে নিতে হয়, তো আমার টাইমও যদিও আছে আমি বিরাম নিলাম, কারণ আমি গালি দিতে পারবো না। আপনাদের পরিবেশ, আপনাদের পরিচয়, ইউটিউব চ্যানেল বাবাকে বলি, তুমি ইউটিউব ক্যাসেটটি সার্চ করার আগে, বের করানোর আগে এই যে মায়েদের যে কথাগুলো বললাম এগুলো কাটিং করে দেবে, এগুলো কাটিং না করে কখনো দেবে না, কারণ ভক্ত আমার মা বাবা, ভক্ত আমার প্রাণ, এই বাবা পরে দিবি বাবা, শোনা পরে বস এখানে, আয় এখানে বস, ভগবানকে দে না, ভগবানকে দিলে তো সব কিছু পাবে। দেখুন আমি একটা কথা বলেছিলাম, আমাকে পুত্র ভাবে ভাবতে হবে না, কীর্তনে হবে না, আমাকে চাকরও যদি ভাবেন তা তো আমি খুশি, হরিবাসরে আসলেই আপনাদের সবচেয়ে বেশি কথা হয়ে যায়, এখন গোরা কুমার চলছে আর লোকের বাড়ি থেকে ত্রিপল এনেছে, ত্রিপল তুলবে, আর গোবিন্দ চলেছে বাজার করতে, গোবিন্দ বাজার করে সবজির পুটলি চালের বস্তা মাথায় করে নিয়ে বাড়ি এসে রেখে দিয়ে মাকে বলছে, মা আমার বড় খিদে পেয়েছে, তুমি আমায় দুটো খেতে দাও, কি গো মা বলে যে তোমাদের ডাকি, যদি খিদে লাগে তোমরা খেতে দেবে না, নিশ্চিত দেবে, তো মা এখন গোবিন্দ ভগবান বিট্টুকে খেতে দিতে বসেছে, এখন গোরা কুমার বলছে, আরে আমার নিটুর বন্ধু রে, আরে আমার নিটুর বন্ধু, আরে আমার নিটুর বন্ধু রে, আরে আমার নিটুর বন্ধু রে, যেই নিটুর বন্ধু বলল অমনি বিট্টুর গায়ে লেগে গেল, আমি তো নিটুর নই, কেন আমি নিটুর বলছি, আহা, আরে আমার নিটুর বন্ধু রে, আরে আমার নিটুর বন্ধু, আর আরে আমার নিটুর বন্ধু রে, আরে আমার নিটুর বন্ধু রে, যদি আমি তাড়াতাড়ি নামবো না বলি তাহলে মায়েরা কথা বলা বন্ধ করবে, আপনারা আমাকে বাজিয়ে নিতে পারেন, আপেল আছে কাশ্মীরি অন্ধের নয়, ঢালাই দামে বিক্রি করবেন ঢোসার হাটে, আপনারা আমাকে খারাপ ভাবতে পারেন, আমি কখন আপনাদের খারাপ ভাববো না, 10 মিনিট বেশি গাইবো কম গাইবো, আরে আমার নিটুর বন্ধু, আরে আমার নিটুর বন্ধু, আর আরে আমার নিটুর বন্ধু রে, আরে আমার নিটুর বন্ধু রে, ও বন্ধু কেমন রইলি ভুলিয়া রে, আরে আমার নিটুর বন্ধু রে, আরে আমার এই প্রীতিতে একটা গান আছে, কত ভালো গান, প্রীতি অনল প্রীতিতে জন্ম আবার প্রীতিতেই মরো, এখনকার মানুষ ছেলেমেয়েরা প্রীত করে, প্রীতির স্বাদ জানে না, শুধু করতে হয় করে যায়,
যাকে পেল তাকেই ধরে নিয়ে গেল। পীড়িত করেছিল সেই ছেলেটা, ব্রাহ্মণের ছেলে ধোপার মেয়েকে করেছে। এমন একটা মেয়ে যদি আমিও পেতাম তার সঙ্গে পিয়ের বিয়ে করতাম। চণ্ডীদাস ঠাকুর রজকিনী চরণ ধরে প্রেম করেছিল। হ্যাঁ, প্রেম তাকে বলে যাদের প্রেম অমর কাহিনী হয়ে থাকে। আর আমাদের প্রেম যতদিন বেঁচে আছি লোকে বলল আমি মারা গেলাম মুছে গেল, কি ভুল বললাম? জয়দেব পদ্মাবতী প্রেম করেছিল, যে প্রেমের সঙ্গীতের দ্বারা হ্যাঁ লক্ষণ সেনের রাজদরবার থেকে জয় পতাকা ছবার এনেছিল। বীরভূম জেলায় অজয় নদীর কূলে, আর বীরভূম জেলায় কেন্দুবিল্ল গ্রামে অজয় নদীর কূলে ঘটেছিল এই অপ্রাকৃতিক লীলা। আর ঘটেছিল কোথায় না, বীরভূম জেলার নানুর গ্রামে, চণ্ডীদাস রজকিনীর কথা। আর কে করেছিল, কেরালাতে ওমর প্রেমের নদীতে শৈল ডুবি দিলাম না। প্রেম করবেন করুন, তবে জলে নেমে চান করবেন জল যেন না গায়ে লাগে, সাবধান। কিন্তু কে বলেছিল না, বিল্ল ঠাকুর চিন্তামণি বলেছিল, জলে নেমে চান করবেন কিন্তু জল যেন তোমাকে না স্পর্শ। আচ্ছা, এমন চান কখনো দেখা যায়? আহা, করেছিল বিল্ল ঠাকুর চিন্তামণি, তাই বললেন খেপা ভব পাগলা। ও মোর প্রেমের নদীতে শৈল ডুবি দিলাম না, জলে নামি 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 করি আমি মরণ বয়ে, ডাবলাম না ডুবি দিলাম না। ও মোর প্রেমের নদীতে শৈল জলে পদ্ম স্থনে পদ্ম পদ্মে কত মধু আছে গো, ও কাল ভবর জানে ও কাল কি গ, আকাশে চন্দ্র ওঠে এ কতগুলো বিয়ে করেছে জানেন? সবচেয়ে বেশি বিয়ে করেছে পৃথিবীর মধ্যে কে জানা আছে আপনাদের? আস্তে, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বিয়ে করেছে কে জানা আছে কি? আগে বলে লাজের ইহ কো বাহ্য আরো আগে কো শুনি, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বিয়ে করেছিলেন এই চোর বেটাটা এক সময় 16,000 মেয়েকে বিয়ে করেছে, তবু নিষ্কলঙ্ক। আমরা একটার গায়ে দুটো বিয়ে করলে আমাদের কলঙ্ক। হ্যাঁ,
এইখানে ওইখানে যারা বিড়ি খায় তারা বলছে সারা কালকে আরেকটা বিয়ে করব। ভগবান যদি ষোলো হাজার করে আমি দুটো করব, আর বেশি করে ইট কাটবো, দুটো বউকে নিয়ে ঘর করব ডাইনে আর বাইনে, আমার কোনো দুঃখ হবে না। বলি ভাই হায় হায় সাত পাকে বাধা পড়ো না, এক দুটা পা বেশি হলে ক্ষতি হবে না, তবে ভাই সোলার টুপি মাথায় দেবে, ওজন করে দেখো সোলার টুপি লোহা হবে এটা মনে রেখো। এখন বিয়েতে পালকিতে ছেলের মেয়ের মা কাঁদে আর মেয়ের বাবা কাঁদে, মেয়ে কাঁদে কিন্তু ছেলে কাঁদে নাই। একজন ছেলে তার বাবাকে বলছে, বাবা এই মেয়েটা কাঁদছে, মেয়েটার বাবা কাঁদছে, মেয়েটার মা কাঁদছে, কেন ওই ছেলেটা কাঁদছে না? তখন বলছে নিয়ে নিয়ে বলে দিচ্ছে, চণ্ডীদাস। হ্যাঁ আপনারা দুটা বিয়ে করবেন তো, দুটো বিয়ে করবেন, করুন তাতে দুঃখ নাই, কিন্তু কৃষ্ণ তো গিরি ধরেছে, আপনাদের একটা ইট দেওয়া হবে, ব্যালেন্স করে ধরতে পারবেন তো? মাত্র 10 কিলো একটা ভেজানো ইট আপনাদের হাতে দেওয়া হবে, আঙুলটা যেন না ভাঙে। গোবিন্দ পর্বত ধরেছিল, আপনাদেরকে ইট দেওয়া হবে মাত্র ভিজিয়ে 10 কিলো একটা ইট, নিশ্চয়ই ধরতে পারবেন? তাহলে যখন ইটটা ধরতে পারবেন তাহলে আপনি নিশ্চয়ই দুটো বিয়ে হতে পারবেন। দেখুন জোর করে অনেকে অনেক কিছু করে, কিন্তু শাস্ত্র সিদ্ধান্তে যেতে হবে। কৃষ্ণ নিষ্কলঙ্ক, কৃষ্ণ হচ্ছে নিষ্কলঙ্ক, তার কলঙ্ক নেই। 16,000 মহিষী ছিল তাহার, এই 16,000 মহিষী হচ্ছে নরকাসুরের স্ত্রী, নিজের বৌমাকে বিয়ে করেছিলেন কৃষ্ণ শুধু মান রাখার জন্য। দেখতে দেখতে গোরা কুমারের বাড়িতে বৈষ্ণব সেবা হবে আয়োজন করে ফেললেন। আর এদিকে গোরা কুমার গুনগুন করে গান গাইতেছে, ভজ শ্রী বৃন্দাবন চন্দরে মনসী নন্দ দুলা।
বজশ্রী বৃন্দাবন চন্দরে মনসী নন্দ দুলাল রে বজশ্রী বৃন্দাবন চন্দরে মনসী নন্দ দুলাল রে বজশ্রী বৃন্দাবন ভজশ্রী বৃন্দাবন চন্দরে মনসী নন্দ দুলাল রে ভজশ্রী বৃন্দাবন চন্দরে ভজশ্রী বৃন্দাবন চন্দরে মনসী নন্দ দুলাল রে যায় চলে যায় যায় চলে যায় যায় চলে যায় যায় চলে যায় এসে গেলেই মিলন করে দিল, কারণ মিলন করে দিলে ওনারা আসতে পারলো না, তখন কষ্ট হবে, আপনারা অনুমতি দিলেই মিলন করলেন। আসি মেয়েরকার টাইম হোগে, লেকিন এখানে কি করলেন না, গোরা কুমার ভক্তের কাছে ভগবান ধরা পড়ে গেল, আর বিট্টুকে বললে তুমি কে, না আমি কে তুমি দেখতে চাও, তবে দেখো শঙ্খ চক্র গদা পদ্মধারী চতুর্ভুজ বাহু নারায়ণ দর্শন দিলেন, ভক্তের সঙ্গে ভগবানের মিলন হইল, চাঁদ বদনে সবাই মিলে হরি হরি বল গো রাই দাঁড়ালো গো শ্যামের বামে গো রাই দাঁড়ালো গো শ্যামের বামে গো রাই দাঁড়ালো গো শ্যামের বামে রাই দাঁড়ালো গো আবার সুখ বলে ও গো সারি আমরা দুজনে রাধা কৃষ্ণের গুণ গাইব শ্রী বৃন্দাবনে দেখো রায় দাঁড়ালো গো সারি দুজনার দ্বন্দ্ব ঘুচে গেল, চাঁদ বদনে সবাই মিলে হরি হরি বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। দয়া করে কেউ পায়ে হাত দেবেন না, যদি ভিক্ষা দিতে হয় দেবেন, না হলে পায়ে হাত দিলে আমি যাব না, এমনি দেন কোনো অসুবিধা নেই। রাধা গোবিন্দ জয় জয় রাধে রাধা।